question I asked me. Start up, sir. Ladies and gentlemen, Assalamu alaikum and a very good morning to you all. Welcome to the roundtable discussion on potential roles and challenges of private sector to achieve sustainable development goals, SDGs, organized by Dhaka Chamber of Commerce and Industry, DCCI. Ladies and gentlemen, today's program will be chaired by the President of Dhaka Chamber of Commerce and Industry, Mr. Abul Kashim Khan. We feel privileged to have amongst us Mr. Mohammed Abul Kalam Azad, Principal Coordinator, SDG Affairs, Prime Minister's Office, Government of the People's Republic of Bangladesh as Chief Guest. Barrister Nihat Kobir, President Metropolitan Chamber of Commerce and Industry, MCCI, and Mr. Mahbubul Alam, President, the Chittagong Chamber of Commerce and Industry, CCCI, as special guests. Also present here today, Mr. Asif Ibrahim, former President, DCCI. We have this morning as panel discussants Mr. Taufiqul Islam Khan, Senior Research Fellow, Center for Policy Dialogue, CPD, Mr. Tafsir Muhammad Awal, Director, Multimode Group, and Dr. M. A. Rajak, Research Director, Policy Research Institute of Bangladesh, PRI. The keynote paper will be presented by Dr. Nazneen Ahmed, Senior Research Fellow, Bangladesh Institute of Development Studies, BIDS. Also present here today, Mr. Riyad Hossein, Vice President DCCI, Directors DCCI, as well as Mr. A.H.M. Rezaul Kobir, Secretary General DCCI. Ladies and gentlemen, at the very outset, may I request Hafiz Qari Muhammad Abdul Sattar to recite a few verses from the Holy Quran. Assalamu alaikum. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد صدق الله العظيم. Thank you. Ladies and gentlemen,
May I now take the opportunity to invite our chief guest, Mr. Mohammad Abul Kalam Azad, Principal Coordinator, SDG Affairs, Prime Minister's Office, GOV, to kindly present his introductory video to enrich this roundtable discussion. Thank you for watching. Ladies and gentlemen, may I now take the opportunity to request Mr. Abul Kashim Khan, President DCCI, to kindly deliver his address of welcome. Thank you. Bismillah Rahman Rahim. Chief guest of today's program, Mr. Abul Kalam Azad, Principal Coordinator, SDGFS, Prime Minister's Office, Government of Bangladesh. Special guest, Barrister Nihat Kabir, President, Metropolitan Chamber of Commerce and Industry. Special guest, Mr. Mahbubul Alam, President Chittagong Chamber of Commerce and Industry. Session moderator, Mr. Asif Ibrahim, former President DCCI and advisor to the Special Committee on SDG Goals of DCCI. Today's keynote presenter, Dr. Nazreen Ahmed, Senior Research Fellow, Bangladesh Institute of Development Studies, BIDS. Today's panel speakers, DCCI board directors and members, business leaders, friends from both print and electronic media. Ladies and gentlemen, Assalamu alaikum and a very good morning to you all. I would take this opportunity to welcome you to our roundtable discussion on potential roles and challenges of private sector to achieve sustainable development goals, organized by Dhaka Chamber of Commerce and Industry. I would also take this opportunity to thank our principal coordinator, Mr. Abul Kalam Azad, who, despite his busy schedule, kindly agreed to join today's program as the chief guest. And at the same time, also thank President MCCI and President CCI for joining us as special guests. Ladies and gentlemen, today SDG is an important area of discussion which brings many challenges and opportunities for the private sector. Bangladesh, as we know, is truly in a position to accelerate its growth trajectory. Today we are the 32nd largest economy in terms of purchasing power parity, 8th largest nation in terms of population, and one of the top 3 fastest growth centers of the world, growing at 7% plus. The present government's economic vision, supported by the resilient people of Bangladesh and the strong private sector growth, the economy today reached remarkable growth momentum with per capita income reaching US$1,700 plus. SDG 2030 complements the futuristic development agenda of Bangladesh, which will pave the way of transition into a sustainable socio-economic development for the country, wherein trade and business and investment will play the catalyst roles. Private sector is the forerunner and the critical partner in realizing the SDG goals. It is estimated that the investment to GDP needs to be scaled up to 40%, equivalent to $400 billion by the year 2030, to meet the SDG from the present levels, which is now around 31%. This will be a very big challenge for the business community, given that many drawbacks affecting us globally and locally. Ladies and gentlemen, we all know about Bangladesh's successes of the MDG. Bangladesh was recognized as the global role model
in partnering and achieving MDG. But under SDG, Bangladesh requires intense focus from employment generation to institutional capacity building. Therefore, let me touch upon the challenges for the private sector in Bangladesh, which we are facing now. One, affordable and reliable energy sources. Two, inadequate technology. Three, expensive compliance and preparedness measures. Four, climate change impacts. Five, outdated infrastructure facilities. Five, high cost of doing business. Six, regulatory framework including business processes. And seven, lack of institutional capacity building. And here, few ideas from DCCI I would like to share to improve the situation, which are, one, policy support programs such as tax breaks and incentives at every level. Two, policy continuity and consistency is very important. Three, regulatory reforms in all major policy related to the economy, trade and investment. From tax to trade, reform agenda must be the priority of the government. Four, shared responsibility. The partnership between public and private sector needs to be increased. Five, private sector participation in policy design and programs are very important. Six, a private sector task force can be established to put forward the integrated shared ideas under the PPD platform. Seven, support research and innovation work across various sectors in the economy. I do believe the substantial experience in MDG will help Bangladesh to deal with the likely challenges of SDG, particularly in trade, business and industry, if the challenges are faced with the right mix of policy under partnership between the relevant stakeholders. In fact, the government has already incorporated the SDG in the 7th five-year plan, including in the implementation level, and also mapped SDG for all public-private organizations. As well, we know that substantial investment will be required for achieving the set goals. The SDG financing need assessment carried out by the Planning Commission shows that Bangladesh will need about $928 billion of dollars of additional resources up to the year 2030 for achieving the 17 goals. This is indeed a daunting task, as maximum internal resource mobilization will be needed, and the private sector has to take a major share of the resource to finance the SDGs. Ladies and gentlemen, DCCI has undertaken some activities under the SDG banner, which are, we have signed a MOU with UNDP to map the private sector role in socio-economic development and in impacts towards implementation of the SDG. The program is now running, and some 30 member companies of DCCI have been identified for research work on the impacts of their work in SDG implementation. And this program is one of the starting points to create a roadmap to the SDG goals. Two, DCCI is also planning to set up a research in an innovation institute named RNI Bangladesh. We feel the need to bridge the gap in research through greater partnership between industry, academia, and researchers. It's very important to move forward. Such platform will help create new and innovative ideas for the future and improve innovation and research in the country. And the government must be supporting this kind of programs and institutions. Three, we have also undertaken a project under jute diversification, primarily focused on jute pulp and paper processing. And we have initiated a research paper to see the impact of jute pulp and paper in Bangladesh and the way forward. This would indeed create new business opportunities for our entrepreneurs in a new area. And moreover, we believe it will help save millions of valuable trees from Brazil to Indonesia. We feel jute will be a new growth driver for the national economy in the coming years. Ladies and gentlemen, I am confident at the end of this program, we will be able to reshape our ideas better from our valuable speakers, will share their knowledge and understanding with us, which will indeed help us to explore new avenues and building a stronger commitment from the stakeholders. I feel DCCI, along with chambers like Metropolitan, Chittagong Chamber, BGMEA, BKMEA, can add value to the SDG objectives. Participation of all the chambers and stakeholders is very important. Government, ladies and gentlemen, government will drive the SDG goals since they create the policy framework and provide economic direction of the country. And the businesses and industry adapt to these policy direction.
Therefore, first and foremost, the policies should be enablers for creating business climate, which will make sustainable businesses. As sustainability of business and industry must be ensured first if the private sector is to play a real partnership role in the successes of the SDG goals. Therefore, adequate policy support, policy due diligence, and policy reform must be undertaken wherever needed, from trade to taxation. These are equally critical priorities for the private sector to be engaged and involved under the SDG achievement plans. Perception on business has come a long way from the stereotype ideas of only profit-taking. Today, the private sector is being looked at as a key partner in the development process. In concluding, I would take this opportunity to once again welcome you all and look forward to the keynote presentation and the discussions afterwards. Also, we are very keen to hear from our principal coordinator on the SDG plan of the government, and also from our Chittagong Chamber President and the Metropolitan Chamber President on their views on the private sector engagement on the SDGs. Thank you, and Allah Hafiz. Thank you, sir. Ladies and gentlemen, I would now request Dr. Nazneen Ahmed, Senior Research Fellow, Bangladesh Institute of Development Studies, BIDS, to present her keynote paper. I think it's better in this way. Can you hear me? Achha, good morning, everyone. Shubho Shokal, good morning. I'm Bangla and English duto mishiye bolbo. I'm Nazneen Ahmed. Thanks to DCCI. আমাকে চান্স দেওয়ার জন্য টু প্রেজেন্ট আ পেপার উইচ আই অ্যাকচুয়ালি ডেভেলপ ফর ডিসিসিআই থ্যাংকস টু ডিসিসি অল দ্য পিপল হু আর বিহাইন্ড ডেভেলপমেন্ট ইন দিস পেপার বিকজ আই গট লটস অফ ইনফরমেশন রিসোর্সেস অ্যান্ড আদার থিংস ফ্রম ডিসিসিআই এন্ড স্পেশালি আই ওয়ান্ট টু থ্যাংক সাজান ভাই হু ওয়াজ কনস্ট্যান্টলি হ্যামারিং মি টু ডেলিভার দ্য পেপার অন টাইম সো আই উইদাউট ডিলেইং আমি আমার এই প্রেজেন্টেশনটাতে যাচ্ছি অ্যাজ আই সেড আমি বাংলা ইংলিশ দুটো মিশিয়ে বলবো তাহলে সুবিধা হবে সো আমাদের একটু আগে প্রেজেন্টেশনটা শুরু করার আগে মাননীয় প্রধান অতিথি বিশেষ অতিথি যারা ডিসকাসেন্ট আছেন তাদেরকেও শুভেচ্ছা জানাতে চাই ওটা ভুলে যাই সব সময় এই জন্য বলে নিলাম সো এখানে আমরা আজকে যে পেপারটা প্রেজেন্ট করছি যাদের সামনে করছি আসলে দে নো মাচ বেটার দেন মি আপনারা জানেন আসলে হোয়াট ইউ আর ডুইং ফর দ্য ইকোনমি এভরিডে আপনাদেরকে যে সমস্যাগুলো ফেস করতে হয় আমরা দূর থেকে দেখি অ্যাজ এ রিসার্চার আই অবজার্ভ হোয়াট ইউ ডু ওয়েন আই ডু মাই রিসার্চ বাট অ্যাকচুয়ালি আজকালকার ইউনিভার্সিটির স্টুডেন্টদের ভাষায় যে প্যারাটা সামলাইতে হয় সেই প্যারাটা সামলাইতে হয় আপনাদেরকে ইটস নট আস সো উই ট্রাই টু আন্ডারস্ট্যান্ড হোয়াট ইউ আর ডুইং উই ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ইউর প্রবলেম অ্যান্ড দেন উই ট্রাই টু প্রেসক্রাইব সাম রিকমেন্ডেশন সামটাইমস ইউ লাফ এট দ্যাট বিকজ ইউ থিঙ্ক ও নাজনীন আহমেদ রিসার্চার হি শি স দ্যাট শি ডাজন্ট নো হোয়াট উই আর ফেসিং অ্যাকচুয়ালি দ্যাটস দ্য ট্রুথ উই ডোন্ট নো মেনি থিংস দ্যাট ইউ আর ফেসিং এভরি ডে সো ইন দিস পেপার আই জাস্ট ট্রাই টু লুক এট সাম অফ ইউর প্রবলেমস ফ্রম দ্য অ্যাঙ্গেল অফ এসডিজি অ্যাটেনমেন্ট সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল আমরা দেশের যেমন বিভিন্ন উন্নয়ন কল্প রূপকল্প আমাদের 2021 এগুলো যেমন আছে অ্যাট দ্য সেম টাইম আন্তর্জাতিক পার্সপেক্টিভে উই অল নো যে আমরা এই মুহূর্তে যে সবচেয়ে বেশি যে ফ্রেমওয়ার্কটার মধ্যে বিচরণ করছি সেটা হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল অ্যান্ড দেন অফকোর্স ডেভেলপিং কান্ট্রি হতে হলে আমাদের কিছু গোল আছে ইউএনের সাথে কিন্তু সেগুলোও কিন্তু রিলেটেড টু সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল সো এগুলো আলাদা আলাদা নয় এবং একই সাথে আমরা দেখবো যে আমাদের যে 7-5 ইয়ার প্ল্যান এবং এরপরে যে 8-5 ইয়ার প্ল্যান আসবে সেগুলোও কিন্তু রিলেটেড টু এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের ব্রডার ফ্রেমওয়ার্কের মধ্যে
So, এইখানে যখন আমরা private sector বলছি, সংজ্ঞা একটা দিতে হয়, obviously private sector is something that is not government. যদি খুব সহজ করে বলে, যে যেটা সরকারি না, সেটাই বেসরকারি. So, obviously এখানে private sector business people যেমন আছে, private sector এই business এর মধ্যে multinational companies আছে, small business আছে, medium business আছে, micro enterprise আছে, large enterprise আছে, even আমরা যদি NGOs দের যদি বলি, non-government organization যারা social service দিচ্ছে, তারাও obviously private sector. But আমাদের আজকের discussionটা will be mainly with the private sector who are in business, not like providing services that usually the NGOs does or microcredit organization does. We will not really touch on that thing, but mostly the business community, তারা যেভাবে related SDG সাথে, we will touch mostly on that. সেই জায়গায় যদি বলি আমরা একটু যদি পেছনে ফিরে তাকাই তাহলে আমরা দেখব যে এসডিজি এর আগে ছিল মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল এমডিজি যেটা 2001 থেকে 2015 এর মধ্যে ইমপ্লিমেন্টেড হয়েছে এবং ওই এমডিজি এর যে আটটা গোল ছিল তার মধ্যে এবারেও প্রধান গোল ওই সেটা হচ্ছে দারিদ্র বিমোচন পভার্টি রিডাকশন only few countries in the world only few countries in the world সেই পভার্টি রিডাকশনের গোলটা অ্যাচিভ করতে পেরেছিল এবং বাংলাদেশ ইজ ওয়ান অফ দেম Two, three countries only. এবং সেইখানে বাংলাদেশ যে MDG এর অ্যাচিভমেন্ট এর জন্য কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অ্যাক্লেম করা হয়েছে ইন্টারন্যাশনালি তাকে অনার করা হয়েছে বিকজ বাংলাদেশ কেমনে পারল বিকজ আমরা জানি বহু আগে থেকে আমাদের তলাবিহীন ঝুড়ি নানান কিছু বলা হয়েছে অ্যান্ড দেন উই শোড দ্য ওয়ার্ল্ড যে আমরা পভার্টি রিডাকশনের MDG এর গোলটা বাংলাদেশ অর্জন করেছে ইটস এ ভেরি বিগ অ্যাচিভমেন্ট ফর বাংলাদেশ সেই আলোকে এখন SDG এর হচ্ছে 17টা গোল and we know under every goal we have certain target. Goal ta hoche ektu broader, tar under amader certain target ache ebong tar pore sei target er moddheo abar amra kon action e kibhabe jabo shegulo kon indicator dekhe bujbo je ami target orjon korechi kina sei indicators gulo ache. So ei 17ta goal er moddhe 169 target ache. আমি যদি চাই তাহলে ওই যে গরু রচনা থেকে নৌকা ভ্রমণ রচনার মতোই 17টা গোলের প্রত্যেকটাতেই কিন্তু প্রাইভেট সেক্টরকে আসলে আমি ইনক্লুড করতে পারবো বিকজ ডিরেক্টলি অর ইনডিরেক্টলি প্রাইভেট সেক্টর ইজ রিলেটেড টু এভরি গোল কোনোটার সাথে একটু সরাসরি কোনোটার সাথে একটু দূরে থেকে বাট দেন ওয়েন উই আর ডিসকাসিং উই উইল মোস্টলি বি কনসেন্ট্রেটিং অন দোজ গোলস দোজ টার্গেটস যেগুলোর সাথে প্রাইভেট সেক্টরের বন্ডেজটা বা যোগাযোগটা খুব কাছের যেখানে প্রাইভেট সেক্টর একদম অ্যাক্টিভ রোল প্লে করতে হবে প্যাসিভ না সুতরাং আদারওয়াইজ এই 169টা টার্গেটের প্রত্যেকটাতে প্রাইভেট সেক্টরের কী রোল সেটা বলতে গেলে আমাদের কয়েকদিন সময় লেগে যাবে সো উই উইল বি কনসেন্ট্রেটিং অন দোজ গোলস সেই জায়গাগুলোতে সেই টার্গেট যেখানে প্রাইভেট সেক্টর খুব ক্লোজলি লিঙ্কড এখানে যদি আমরা জাস্ট 17টা গোল অ্যাট এ গ্ল্যান্স আমরা দেখে নিতে পারি এখানে নানান বিষয়ের গোল আছে পভার্টি রিডাকশন ক্ষুধা দারিদ্র দূর করতে হবে এই গোলগুলোর মধ্যে আমি এখানে কয়েকটা গোলকে আইডেন্টিফাই করেছি ইউ মে আপনারা আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন বাট এটা আবারও বলে নিচ্ছি 17টা গোলের প্রত্যেকটার সাথে আমি প্রাইভেট সেক্টরকে কিন্তু লিঙ্ক করতে পারি এবং আসলেই প্রাইভেট সেক্টরের লিঙ্ক সেখানে আছে আমি যদি ইভেন ব্লু ইকোনমি বলি সাগরের তলাল ইকোনমি আজকে যদি সাগরের উইড দিয়ে যদি একটা ঔষধ কোম্পানি করে সেটা সরকার করবে না বেসরকারি খাত করবে মোস্টলি ইট মোস্ট লাইকলি দেখ একটা বেসরকারি খাতের কেউ আসবে একটা ট্যুরিজম ওখানে একটা হোটেল বানাবে ইটস মোস্ট লাইকলি যে সেটা বেসরকারি খাত থেকে হবে সুতরাং এইভাবে আমি প্রতিটা জায়গায় লিঙ্ক করতে পারি বাট আই হ্যাভ নোটেড যে গোল 8, 9 and 12 আমরা একটু পরে দেখবো এই গোলগুলো এইগুলো খুব ক্লোজলি রিলেটেড টু প্রাইভেট সেক্টর বিকজ দিস গোলস ডিল উইথ ইকোনমিক গ্রোথ এমপ্লয়মেন্ট ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অ্যান্ড ইনোভেশন প্রোডাকশন অ্যান্ড কনজামশন সুতরাং এটা নামগুলো থেকেই বোঝা যায় যে দে আর ভেরি মাচ রিলেটেড টু হোয়াট ইউ ডু ইন্ডাস্ট্রিয়ালাইজেশন তো একটা বড় অংশ আপনারাই করে তো সুতরাং আমরা এখানে এছাড়া গোল 2, 3 যেখানে আমরা ক্ষুধা দারিদ্র দূর করব সেইগুলো কিন্তু আলটিমেটলি ওয়েন উই ক্রিয়েট এমপ্লয়মেন্ট ওয়েন উই হ্যাভ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন তাতে কী হয় আলটিমেটলি যে পভার্টি রিডাকশন হয় গ্রোথ সেটা থেকেই হয় সুতরাং এই সবগুলো জায়গাতে আমরা দেখব যে কী করে প্রাইভেট সেক্টর রোল প্লে করছে নর্মালি আমরা এসডিজিতে যখন প্রাইভেট সেক্টরের রোলটা চিন্তা করছি মোটা দাগে আমরা বলছি চাচ্ছি যে প্রাইভেট সেক্টর উইল প্লে আ বিগ রোল ইন এমপ্লয়মেন্ট জেনারেশন প্রাইভেট সেক্টর উইল
প্লে এ বিগ রোল যেখানে রাইজিং মিডল ক্লাস, কারণ আমাদের এখন আয় বাড়ছে, কিন্তু একটু আগে প্রেসিডেন্ট মহোদয় তার বক্তব্য কিন্তু বলেছেন যে এখন আমাদের ইনকাম বাড়ছে এবং মিডল ক্লাসের সংখ্যাও বাড়ছে এবং তাদের অনেকেই কিন্তু অন্টারপ্রেনার হতে চায়, তাদের সবাই কিন্তু চাকরি করতে চায় না। সুতরাং ওই মিডল ক্লাসের জন্য যাতে বিজনেস অপরচুনিটি তৈরি হয়, সেটা আমরা যারা এখনকার প্রাইভেট সেক্টর, যারা অলরেডি বিজনেসে আছেন, তাদের কাছ থেকে কিন্তু আমরা সেটা আশা করি যে সেক্টরটা এমন হবে সো দ্যাট রাইজিং মিডল ক্লাস থেকে বিজনেস অপরচুনিটি হয়, ডোমেস্টিক মার্কেট তৈরি হয়, কারণ এখন অনেক জিনিসই আর বিদেশে বিক্রি করতে হবে এমন কোনো কথা নেই, আমার ডোমেস্টিক মার্কেট বড় হচ্ছে, আমার যদি ইনকাম বাড়ে আমি কিন্তু এখন অনেক কিছু কিনি। এখন আমরা আগে ঘরে কর্নফ্লেক্স খাওয়ার কথা অনেকে চিন্তাই করতাম না, এটা এখন একটা ডাল ভাতের মতো কমন হয়ে গেছে, একটা কমন থিং হয়ে গেছে যেটা আমরা কনজিউম করি। সো আমরা এইরকম অনেক কিছু কিন্তু যখন আমার ইনকাম বাড়ে ডোমেস্টিক মার্কেট বাড়ছে, সুতরাং প্রাইভেট সেক্টর হ্যাজ এ রোল টু প্লে যে আমি কী করে এই ডোমেস্টিক মার্কেটটাকে আরও কাজে লাগাবো। সো এবং ইন্টারন্যাশনাল বিজনেসের সাথে বা ইন্টারন্যাশনাল যে বিজনেস কমিউনিটি তার সাথে লোকাল যে গ্রোথ বিজনেস বিজনেস এনভায়রনমেন্ট এইটার কিন্তু সংযোগ হিসেবে কাজ করে প্রাইভেট সেক্টর, একটা বড় ভূমিকা রাখে। অবভিয়াসলি গভর্নমেন্ট ইজ দেয়ার অ্যাজ এন আমব্রেলা, কিন্তু প্রাইভেট সেক্টর কিন্তু এখানে একটা বড় রোল প্লে করে। এবং এই সব কিছুর মধ্য দিয়ে প্রাইভেট সেক্টর অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির আওতায় কিন্তু সরাসরি দারিদ্র বিমোচন, বিভিন্ন ডেভেলপমেন্ট ওয়ার্ক, সেখানেও কিন্তু তাদের রোল আছে যেটা আমরা এক্সপেক্ট করি। অ্যান্ড অবভিয়াসলি প্রাইভেট সেক্টরের কাছে আমাদের এক্সপেকটেশন হচ্ছে নিউ টেকনোলজিস, নিউ ইনোভেশন এগুলো আসবে, কারণ তাদের পক্ষে সম্ভব একটা নিউ ইনোভেশন প্র্যাকটিস করা। একটা নিউ টেকনোলজি আসলে আপনি যদি একটা হোম অ্যাপ্লায়েন্স নতুন বানান, আমি কিন্তু সেটা কিনে উপকৃত হব অ্যাজ এ কনজিউমার। সো আমরা বিজনেস কমিউনিটির কাছে সেটাও আশা করি। সো দিজ আর লাইক সাম এক্সপেকটেশন ফ্রম দ্য প্রাইভেট সেক্টর। আমরা যদি একটু এসডিজির যে গোলগুলোর কথা বলেছি যে খুব ক্লোজলি রিলেটেড, যেমন গোল টু বলেছে এন্ড অফ হাঙ্গার, ফুড সিকিউরিটি। এবং এখানে ফুড সিকিউরিটি যদি বলি, আমার কৃষি যেখানে মেকানাইজেশন হচ্ছে, যাই হচ্ছে, সেটার কিন্তু বড় অংশ হচ্ছে প্রাইভেট সেক্টর, আমার কৃষক কিন্তু প্রাইভেট সেক্টর। সো এইখানে আমার কিন্তু একটা বড় রোল প্লেড বাই প্রাইভেট সেক্টর। গোল থ্রি যেখানে বলছে এনশিওর হেলদি লাইফস অ্যান্ড প্রমোট ওয়েলবিং ফর অল এজেস অফ পিপল, তার মানে কি আমার হেলদি লাইফ, ইফ উই লুক অ্যাট দ্য হসপিটালস অ্যান্ড ক্লিনিক্স অ্যান্ড হেলথ ফেসিলিটিস, ইউ উইল সি দ্য রোল অফ প্রাইভেট সেক্টর দেয়ার, লটস অফ প্রাইভেট সেক্টর, মানে ওখানে বড় ভূমিকা রাখছে কিন্তু তারা, ডায়াগনোস্টিক সেন্টার্স। সো সেইখানে আমি যদি হেলদি লাইফ বলি, এখানে শুধু সরকারি হসপিটাল আর সরকারি ক্লিনিক দিয়ে কিন্তু আমার হবে না, উই নিড প্রাইভেট সেক্টর টু বি দেয়ার। আমার গোল ফোরে বলছে এনশিওর ইনক্লুসিভ অ্যান্ড ইকুইটেবল কোয়ালিটি এডুকেশন, লুক এট দ্য এডুকেশন সেক্টর। 91 যখন আমরা ঢাকা ইউনিভার্সিটি পড়তাম, তখন এই কয়েকটা পাবলিক ইউনিভার্সিটির জন্য আমরা কাইন্ড অফ, এখনও যুদ্ধ, কিন্তু আর কোনো অল্টারনেটিভ ছিল না বলতে গেলে। দেন দ্য কেম দ্য প্রাইভেট ইউনিভার্সিটিস, প্রাইভেট স্কুলস, এগুলো যদি না থাকতো তাহলে থিঙ্ক অনলি সরকারি স্কুল বা সরকারি ইউনিভার্সিটি দিয়ে আমরা চালাতে পারতাম কি না। সো দেয়ার ইজ এ বিগ রোল অফ প্রাইভেট সেক্টর ইন এডুকেশন অলসো। গোল 7 বলছে যে এনশিওর অ্যাক্সেস টু অ্যাফোর্ডেবল, রিলায়েবল, সাস্টেনেবল অ্যান্ড মডার্ন এনার্জি ফর অল। এই এনার্জি যেমন একদিকে প্রাইভেট সেক্টরের একটা নিড, একটু আগে প্রেসিডেন্ট সাহেব বলেছেন যে আমার অ্যাফোর্ডেবল এনার্জি, অ্যাট দ্য সেম টাইম এখানে অ্যাফোর্ডেবল এনার্জি হচ্ছে কনজিউমারের দিক থেকেও, উই নিড অ্যাফোর্ডেবল এনার্জি, কারণ আমরা গাছ কেটে কেটে জ্বালানি করব সেটা হয় না। অ্যাজ এ কনজিউমার আমার অ্যাফোর্ডেবল, আমি স্বল্প খরচে, এনভায়রনমেন্টালি হ্যাজার্ডাস না, এরকম এনার্জি আমাকে পেতে হবে অ্যাজ এ কনজিউমার, অ্যাজ এ মিডল ক্লাস, অ্যাজ এ পুয়ার হাউসহোল্ড যদি হই আমাকে পেতে হবে। সুতরাং সেইখানেও আজকে যদি আমি বিভিন্ন রিনিউয়েবল এনার্জি বলি, আমরা যদি কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট বলি, সেখানে সমালোচনা থাকতে পারে, বাট এনার্জি জেনারেশন ইন দ্য ইকোনমি এইখানেও কিন্তু প্রাইভেট সেক্টর ইজ প্লেয়িং আ রোল, যেটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের সাথে যাচ্ছে। গোল এইট বলছে প্রমোট সাস্টেইনড ইনক্লুসিভ অ্যান্ড ইকোনমিক গ্রোথ, ফুল অ্যান্ড প্রোডাক্টিভ এমপ্লয়মেন্ট, ফুল অ্যান্ড প্রোডাক্টিভ এমপ্লয়মেন্ট, এটা তো বলার অপেক্ষা রাখে না যে আমার এমপ্লয়মেন্ট জেনারেশনে একটা ইন্ডাস্ট্রি, একটা প্রাইভেট সেক্টর প্রতিষ্ঠান, ইভেন এ প্রাইভেট ইউনিভার্সিটি, প্রাইভেট স্কুল, প্রাইভেট হসপিটাল, দে জেনারেট এমপ্লয়মেন্ট। সো ওইখানে একটা বড় রোল প্লে করছে যেটা এসডিজির গোল 8 জন্য দরকার। এসডিজি গোল 9 বলছে বিল্ড রেজিলিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার, প্রমোট ইনক্লুসিভ অ্যান্ড সাস্টেনেবল ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অ্যান্ড ফস্টার ইনোভেশন, ভেরি ইম্পর্ট্যান্ট, ডাইরেক্টলি লিঙ্ক টু প্রাইভেট সেক্টর।
যে এসডিজি আমরা যদি আজকে আমার দেশে বড় ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে পারি, সেটা যদি সাস্টেনেবল হয়, সেটা যদি ডিসেন্ট ওয়ার্ক দেয়, তার মানে কিন্তু আমি এসডিজি গোল 9 অ্যাচিভ করে ফেললাম। সো ওয়েন ইউ আর ট্রাইং টু মেক ইউর ওন ইন্ডাস্ট্রি কমপ্লায়েন্ট, যখন আপনি আপনার ইন্ডাস্ট্রিকে কমপ্লায়েন্ট করছেন, আপনার ইন্ডাস্ট্রিতে এমপ্লয়মেন্ট জেনারেট করছেন, দেন অ্যাকচুয়ালি ইউ আর কন্ট্রিবিউটিং টু আওয়ার অ্যাচিভমেন্ট অফ এসডিজি গোল 9। এসডিজি গোল 11 বলছে মেক সিটিজ অ্যান্ড হিউম্যান সেটেলমেন্ট ইনক্লুসিভ, সেফ, রেজিলিয়েন্ট অ্যান্ড সাস্টেনেবল। এইখানেও সিটি যে বানাচ্ছে, যদি চিন্তা করি আমরা 80-এর দশকের শেষ দিকে, আমি ভাবতাম জনসংখ্যা বাড়লে থাকবে কোথায় মানুষ, তখন ফ্ল্যাট বাড়ির আইডিয়া ছিল না। And this huge, the real estate sector, the construction sector, if we look at their contribution in GDP, this construction sector is mostly privately owned. So when we are talking about achieving SDG goal 11, it's not the government khali basha banaye dibe shalpo ay ba onno manusher jonno, private sector has a big role to play in achieving this goal 11. If we look at goal 12, seta bolche ensure sustainable consumption and production pattern. Orthat আমি আজকে একটা প্রোডাক্ট খালি উৎপাদন করে যাব, আমি কি এমন প্রোডাক্ট উৎপাদন করে যাব যেটা আমার শরীরের জন্য ক্ষতিকর? আমি পোলট্রি ফিড তৈরি করব যেখানে গ্রোথ ফ্যাক্টর মিশাই দিব আর সেই পোলট্রি খেয়ে আমার জেনারেশন টু জেনারেশন অসুস্থ হবে? সুতরাং দ্যার ইজ এ রোল টু প্লে। ইফ আই ওয়ান্ট টু এনশিওর সাস্টেনেবল কনজামশন অ্যান্ড প্রোডাকশন, তাহলে প্রাইভেট সেক্টর যে বিজনেসটা করছে, জাস্ট একটা এক্সাম্পল বললাম পোলট্রি ফিড, দেয়ার ক্যান বি আদার থিংস, যেখানে উনি যদি ওইটা ঠিক মতো করেন, ওইখানে যদি এই গ্রোথ ফ্যাক্টর যেটাকে বলা, যেটা অত্যন্ত ক্ষতিকর স্বাস্থ্যের জন্য, এটা যদি ফিডে না মিশান, দেন হি ইজ অ্যাকচুয়ালি কন্ট্রিবিউটিং টু দ্য অ্যাচিভমেন্ট অফ গোল 12। সো আমরা যখন বলছি বিভিন্ন গোলের কথা, দিস গোলস আর ভেরি মাচ লিঙ্কড উইথ দ্য হোয়াট দ্য প্রাইভেট সেক্টর ইজ ডুইং। আমার সময় খুব কম, আমি এখন দ্রুত যাব, কাজে এই গোলগুলো ছাড়া আমি আবারও বলছি অন্য সব গোলের সাথেই প্রাইভেট সেক্টরের লিঙ্ক আছে, বাট দে আর মোস্ট ক্লোজলি লিঙ্কড উইথ এসডিজি অ্যাচিভমেন্ট। এবং এই কাজগুলো যদি প্রাইভেট সেক্টর করে, যেটা করছে তারা, এবং তাদেরকে যদি সেই সহায়ক এনভায়রনমেন্টটা দেওয়া হয় ফ্রম দ্য পাবলিক সেক্টর, তাহলে কিন্তু এসডিজির এই গোলগুলো অ্যাচিভ করা আমাদের জন্য অটোমেটিক্যালি হয়ে যাবে। এখানে আমরা যদি একটু দেখি যে গভর্নমেন্টের যেই সেক্টরগুলোতে ইনভেস্টমেন্টের প্রায়, ইটস নট নেসেসারিলি যে এই সেক্টরগুলোতেই ইনভেস্টমেন্ট হতে হবে, ইটস নট মাই লিস্ট, ইটস এ লিস্ট ফ্রম দ্য গভর্নমেন্ট, যেখানে বিডা কিছু প্রায়োরিটি সেক্টর দিচ্ছে যেখানে তারা ইনভেস্টমেন্ট চায়। সো আমরা আমাদের আজকে আলোচনায় মূলত এই সেক্টরগুলোর উপরে একটু দৃষ্টি দিব যে এই সেক্টরগুলো কী করছে, বিডা যাদেরকে প্রায়োরিটি দিচ্ছে তারা কী করে, একটু আগের যে গোলগুলো বললাম সেখানে কী করে অবদান রাখছে। বাট আই এম নট সেইং যে আদার সেক্টর যারা আছে তারা অবদান রাখছে না, আই এম নট সেইং দ্যাট, বিকজ অফ টাইম কনস্ট্রেন্ট, আওয়ার লিমিটেড পেপারের মধ্যে লিমিটেড আমাদের রিসোর্স কনস্ট্রেন্ট ছিল, সো উই কুড জাস্ট লুক অ্যাট সাম অফ দ্য সেক্টরস উইচ বিডা গেভ ইম্পর্টেন্স টু। এইখানে যদি দেখি একটু একটু সেক্টরগুলোতে যাওয়ার আগে, আমাদের যে 7th 5-year plan, যেটা আমাদের যেই ন্যাশনাল প্ল্যানের আওতায় আমি বলবো অন্য কাজগুলো হচ্ছে আমাদের, সেই 5-year plan কিন্তু যেখানে প্রাইভেট সেক্টরের রোলটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট গ্রোথে, এগ্রিকালচারে, এডুকেশনে, হেলথে, এবং এই সবগুলো জায়গার যে গোল সেইখানে কিন্তু প্রাইভেট সেক্টরকে লাগবে। ইভেন ওয়াটার অ্যান্ড স্যানিটেশন, ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশন, এই ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশনে প্রাইভেট সেক্টর যেমন অংশ নিচ্ছে, যেমন ধরেন বাস, ট্রাক, আদার ফ্যাসিলিটিস, ইভেন রোড ডেভেলপমেন্ট, যেখানে কন্ট্রাক্টর অ্যান্ড আদার্স আর প্রাইভেট সেক্টর, অ্যাট দ্য সেম টাইম গভর্নমেন্ট মানি ইজ নিডেড ফর দ্যাট দিস ইনফ্রাস্ট্রাকচার, অ্যান্ড অবভিয়াসলি ফর ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি, আরবান ডেভেলপমেন্ট। তাহলে আমরা দুই জায়গাতেই আমরা দেখলাম এসডিজিতে যে প্রাইভেট সেক্টরের লিঙ্কটা, সেইটা কিন্তু আমাদের দেশের যে 5-year plan সেইখানেও আমরা দেখছি যে প্রাইভেট সেক্টরের ভূমিকা রাখার ব্যাপার আছে, এই কী যে গোলগুলো অর্জন করতে চায়, মূল যে গোলগুলো আমরা অর্জন করতে চাই 7th 5-year plan সেইখানেও প্রাইভেট সেক্টর নিডস টু প্লে আ রোল। আমরা যদি একটু দেখে নেই, আই হ্যাভ 10 মিনিটস লেফট, সো এই 10 মিনিটে আমি যেটা বলতে যাচ্ছি, আমরা যদি একটু দেখে নিই গত কয়েক বছরে, আই ক্যান গো ব্যাক টিল ফ্রম 1971, কিন্তু আমাদের অত পিছনে গিয়ে আসলে দেখা যাবে যে একটা টেবিল আলোচনা করতেই দিন চলে যাবে। সো আমরা গত কয়েক বছরের যদি রোল দেখি বিভিন্ন খাতে, ওই যেটা বলেছি প্রাইভেট সেক্টর কী রোল প্লে করছে, লুক অ্যাট ইনভেস্টমেন্ট, অবভিয়াসলি ইনভেস্টমেন্টের পরিমাণ বাড়ছে টাকার অঙ্কে বা সংখ্যায়, কিন্তু আমরা জানি যে ইন টার্মস অফ জিডিপি শেয়ার প্রাইভেট সেক্টরের ইনভেস্টমেন্ট কিন্তু এই 22-23% মধ্যে রয়ে গেছে ইন টার্মস অফ জিডিপি শেয়ার। জিডিপি বড় হচ্ছে, সুতরাং
এই 22-23% সংখ্যার আকারে বড় বাট আমরা যেখানে যদি আমরা একটু খেয়াল করি এই যে পাবলিক সেক্টর প্রাইভেট সেক্টরের জিডিপি রিয়েতে ইনভেস্টমেন্ট হচ্ছে ধরেন গত 5 বছরে 21 ভাগ 22 ভাগ 22 ভাগ 22 23 ধরেন এটা 23 ভাগ সো 21 22 23 এর মধ্যে ইন টার্মস অফ জিডিপি এটা আছে ওয়াইরেস আমরা পাবলিক সেক্টর ইনভেস্টমেন্ট একটু বাড়তে দেখছি হুইচ ইজ গুড অ্যাকচুয়ালি প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট ক্রাউড ইন হয় বা বাড়ে যখন পাবলিক সেক্টর ইনভেস্টমেন্ট বাড়ে কারণ পাবলিক সেক্টর ইনভেস্টমেন্ট এমন একটা বিজনেস এনভায়রনমেন্ট এমন একটা অবস্থা তৈরি করে ধরেন ভালো রাস্তাঘাট ভালো পোর্ট ভালো বিদ্যুৎ ব্যবস্থা তখন কিন্তু প্রাইভেট সেক্টরের রোলটাও বাড়ে সো ইউ দেখা গেছে যে পাবলিক সেক্টর এটা যদি অনেকে বলেন যে ও প্রাইভেট সেক্টর কিছু করছে না পাবলিক সেক্টরে সব করছে ইটস নট দ্যাট ইটস মিউচুয়াল এই দুইটা একটা হলে আরেকটা কিন্তু ফলো করবে আমরা যদি একটু দেখি যে কিছু প্রোগ্রাম যেখানে বাংলাদেশের এসডিজি অ্যাটেনমেন্টের জন্য কীভাবে লিঙ্ক সেখানে আমরা দেখব যে কিছু কিছু প্রোগ্রাম যেগুলো সরকারের পক্ষ থেকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে আই এম নট গোয়িং আইটু আপনাদের সামনে প্রেজেন্টেশনে আছে এছাড়াও অনেক প্রোগ্রাম আছে এবং এখানে কিন্তু অনেক ইনিশিয়েটিভের মধ্যেই কিন্তু আসলে প্রাইভেট সেক্টর সরাসরি কাজ করছে সো এই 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 যে বিভিন্ন রকম প্রজেক্ট প্রোগ্রাম এগুলো কিন্তু সরাসরি এসডিজির বিভিন্ন গোলের সাথে লিঙ্কড আমরা যদি একটি দেখি যে বিডাতে কী ধরনের ইনভেস্টমেন্ট প্রপোজাল আছে যেহেতু ইনভেস্টমেন্ট বাড়াতে হবে সেইখানে আমরা দেখছি যে হ্যাঁ ইন টার্মস অফ ভ্যালু প্রপোজাল যে সে এখন প্রপোজালগুলো যে ম্যাটেরিয়ালাইজ হবে এমন কোনো কথা নয় দিজ আর স্টিল প্রপোজালস কিন্তু সেইখানে আমরা গ্রোথ দেখতে পাচ্ছি উইচ ইজ গুড ইন রিসেন্ট টাইমে কিন্তু গ্রোথটা অনেক বেশি এবং আই থিঙ্ক এইখানে পাবলিক সেক্টর ইনভেস্টমেন্টের একটা রোল আছে কারণ পাবলিক সেক্টর ইনভেস্টমেন্ট ভালো হলে অ্যাজ আই সে ইট অ্যাকচুয়ালি ক্রাউডস ইন প্রাইভেট ইনভেস্টমেন্টকে নিয়ে আসে এবং আমরা সেখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রপোজালগুলো আসছে এবং সেইখানে কোন কোন খাতে আসছে সেই ক্ষেত্রে আমরা দেখি যে এই কেমিক্যাল খাতে একটা বড় রকমের ইনভেস্টমেন্ট লোকাল ইনভেস্টমেন্ট সেটা আসছে আরেকটা বড় জায়গা হচ্ছে টেক্সটাইল সার্ভিস একটা বড় জায়গা আমাদের ফুড এবং ইঞ্জিনিয়ারিং এই খাতগুলোতে মোর প্রাইভেট ইনভেস্টমেন্ট আসছে অ্যাকর্ডিং টু বিডাস স্ট্যাটিস্টিক্স এটা তাদের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী আমরা এখানে দেখছি যে বিভিন্ন একটু আগে যেটা বলেছি সেক্টর ওয়াইজ কত ইনভেস্টমেন্ট বলা হয়েছে প্রথমে টোটাল দেখিয়েছিলাম এখানে সেক্টর ওয়াইজ কত ইনভেস্টমেন্টের কথা বলা হয়েছে সেটা এখানে বলা আছে এমপ্লয়মেন্ট জেনারেশন অবভিয়াসলি আমাদের পপুলেশনের মানে যদি আমি বলি যে এমপ্লয়েড পপুলেশন সেটা যদি আমাদের ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স দেখি তাহলে ইন্ডিভিজুয়াল প্রোপ্রাইটরশিপ সেটাই হচ্ছে আসলে 60% যারা এমপ্লয়েড জনসংখ্যার যে লেবার ফোর্স সার্ভের স্ট্যাটিস্টিক্স সেই অনুযায়ী হচ্ছে তাহলে ইন্ডিভিজুয়াল প্রপ্রাইটারশিপ কিছু হাউসহোল্ড বেস কিছু হচ্ছে প্রাইভেট জবে আছে বাট এটা হচ্ছে অন্টারপ্রেনারশিপ আর কি এবং আপনি দেখেন গভর্নমেন্ট সেক্টরে কিন্তু 4% অনলি সো বাকিটা কিন্তু মূলত এমপ্লয়মেন্ট জেনারেটেড হচ্ছে প্রাইভেট সেক্টরে এবং বলার অপেক্ষা রাখেন আমাদের মেইন এমপ্লয়মেন্ট যেখান থেকে আসছে এগ্রিকালচার দ্যাট ইজ মোস্টলি প্রাইভেটলি ওন্ড আমরা একটু যাই অবশ্যই আমাদের ইকোনমিক জোনে যেই এমপ্লয়মেন্ট তৈরি হচ্ছে ইপিজেডগুলোতে সেগুলোও কিন্তু আসলে এবং যেগুলো প্রস্তাবিত এসিজেডে যখন সেগুলো ডেভেলপ হবে সেইখানে কিন্তু আসলে আমরা এসডিজির গোলগুলো আমরা আরও কিছু গোল যেমন আপনার ধরেন আজকে যদি আমার গার্মেন্টস খাতের আরও বিকাশ ঘটে বা এমন এমন সেক্টরের বিকাশ ঘটে যেখানে প্রচুর মেয়েদের এমপ্লয়মেন্ট হবে তাহলে কিন্তু আমার এসডিজি গোল 5 যেখানে আমি এম্পাওয়ার করতে চাচ্ছি উইমেনকে সেটাতেও কিন্তু আমার ভূমিকাটা থাকবে সো আমরা ইপিজেডগুলোর বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ইনভেস্টমেন্টগুলো যেগুলো হচ্ছে সেইখানে কিন্তু আমরা জানি যে বাইরের থেকে ইপিজেডের অনেক ইনভেস্টমেন্ট যেটা সরাসরি বাইরে চলে যায় এবং বেশ একটা কম্প্যাক্ট জায়গায় থাকে প্রোডাক্টিভিটি ভালো থাকে এরকম জায়গাগুলো তো সেইখানে কিন্তু এসডিজি গোলের ক্ষেত্রে তারা ভূমিকা রাখছে তো আমরা এই বিডাতে যেই প্রপোজালগুলো গেছে ওই প্রপোজাল অনুযায়ী যদি সেগুলো সরি যদি সেগুলো বাস্তবায়িত হয় তাহলে কিন্তু সেইখানে একটা বড় রকমের এমপ্লয়মেন্ট জেনারেটেড হবে এবং ওই এমপ্লয়মেন্ট জেনারেশনের একটা মানে যে এমপ্লয়মেন্ট জেনারেটেড হয়েছে অলরেডি তাদের প্রস্তাবিত ইনভেস্টমেন্ট অনুযায়ী সেটা এখানে দেখানো আছে আমরা যদি এমপ্লয়মেন্ট জেনারেশনে আরেকটা জায়গা নট অনলি লোকাল মার্কেট বাইরে যে যাচ্ছে সেটা যাচ্ছে বিদেশে যে আমাদের প্রবাসীদের পাঠানো আয় কিন্তু আমাদের অর্থনীতির একটা বড় জায়গা সেই রেমিটেন্স যে দিচ্ছে যারা এই যে যারা বিদেশে চাকরি করতে যাচ্ছেন দে আর গোয়িং থ্রু
private recruiting agency একটা বড় অংশ অফকোর্স সেখানে সরকার ভূমিকা পালন করছে নেগোসিয়েশনের কোন দেশের সাথে নেগোসিয়েশনটা সেটা সরকারি ভাবে হয় আমরা রিসেন্টলি মালয়েশিয়ার একটা ক্রাইসিস বলবো কিনা জানি না ইটস স্টিল নট আ ক্রাইসিস বাট কিছু আলোচনা আমরা শুনেছি এরকম বিভিন্ন জায়গায় গভর্নমেন্ট হ্যাজ এ রোল টু প্লে বাট দেন দেয়ার আর দিস lots of recruiting agencies যারা আসলে এখানে এমপ্লয়মেন্ট জেনারেশনে ভূমিকা রাখছে আমরা এখানে এক্সপেট্রিয়েটদের নাম্বার দেওয়া আছে সেটাতে যাব না এডুকেশন আমি একটু দ্রুত যাচ্ছি বিকজ আই এম লেফট উইথ 5 মিনিটস অনলি এডুকেশন সেক্টরে প্রাইভেট এন্টারপ্রাইজের একটা বড় ভূমিকা আছে ইন টার্মস অফ এবং আমরা যদি একটু মিলাই 7th 5-year প্ল্যানের এসডিজির এডুকেশনের গোল আর আমার 7th 5-year প্ল্যানে যে এডুকেশনের গোলগুলো বলা হয়েছে এগুলো যদি আমরা একত্র করি তাহলে আমরা দেখব এখানে কিন্তু প্রাইভেট সেক্টর হ্যাজ এ বিগ রোল টু প্লে কারণ শুধু সরকারি স্কুল সরকারকে আমরা যদি বলি সব করে দিতে সেটা হবে না প্রাইভেট সেক্টর হ্যাজ টু ইজ প্লেইং এ রোল এবং হ্যাজ টু প্লে দ্য রোল বাট সরকার সেখানে সহায়ক শক্তির ভূমিকায় কাজ করবে তারপর আমরা এখানে যদি দেখি যে পাবলিক প্রাইভেট যদি আমরা ইভেন ইনস্টিটিউটের সংখ্যাও দেখি তাহলেও আমরা দেখব যে প্রাইভেট দেখেন সরকারি জেনের একদম পুরা পাবলিক কলেজ হচ্ছে 2016 ডেটা অনুযায়ী 281টা সেখানে প্রাইভেট কলেজ হচ্ছে 1538টা দিস ইজ গভর্নমেন্ট ডেটা বাংলাদেশ ইকোনমিক রিভিউ 2017-এর একইভাবে পাবলিক ইউনিভার্সিটি 13টা জেনারেল আর প্রাইভেট ইউনিভার্সিটিস 90 হ্যাঁ সো আমি যদি সেইভাবে চিন্তা করি তাহলে এখানে কিন্তু আমরা অবভিয়াসলি দেখতে পাচ্ছি যে কীভাবে প্রাইভেট সেক্টর রোল প্লে করছে এবং নট অনলি জেনারেল এডুকেশন টেকনিক্যাল এডুকেশনে আমরা দেখব যে বিভিন্ন ট্রেনিং সেন্টার এবং সেগুলো 2015-র ডেটা অনুযায়ী 73% ছিল প্রাইভেটলি ওন্ড যদি স্কিল ট্রেনিং অর্গানাইজেশন বলি টিভেট যেটা এবং এরপরে যদি আমরা একটু যাই দ্রুত হেলথ সার্ভিসে এবং সেখানেও আমরা দেখব যে প্রাইভেট হসপিটালের সংখ্যা হচ্ছে 4,280 ডায়াগনস্টিক সেন্টার 9,000 মানে এই সবগুলো কিন্তু প্রাইভেট সেক্টরের অবদান বিভিন্ন জায়গায় নার্সিং কলেজ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং ইনস্টিটিউট এখানে প্রাইভেট সেক্টর রোল প্লে করছে এবং এটা আমার বলা হয়ে গেছে সো আই এম নট গোয়িং টু রিপিট আমরা যদি হেলথ কেয়ার সার্ভিসে তাহলে ওভারঅল দেখি তাহলে দেখব যে মানে কন্ট্রাসেপটিভ এবং ওই জায়গাতে গভর্নমেন্টই এখনও বিগ রোল প্লে করে কিন্তু বিভিন্ন ফার্মাসি এবং এই যে হেলথগুলো সেইখানে আসলে প্রাইভেট সেক্টর একটা বড় ভূমিকা রাখছে আমরা যদি একটু এনার্জি জেনারেশনে যাই আমরা জানি যে এখানে বাংলাদেশের যে টোটাল ইলেকট্রিসিটি সাপ্লাইয়ের যে নিডটা সেখানে কিন্তু গভর্নমেন্টের প্রাইভেট ইনভেস্টমেন্ট এবং ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্রডিউসার্স তারা প্রায় 45% পর্যন্ত প্রডিউস করছে কিন্তু এখন এখন অ্যাট দ্য কস্ট অফ হোয়াট সেই বিতর্কে আজকে যাব না সেখানে কতখানি কস্ট হচ্ছে এটা উৎপাদন করতে গিয়ে সেই বিতর্কে আজকে যাব না বাট তারা কিন্তু 45% জেনারেট করছে এই যে পাওয়ার নিড সেটার এবং বিভিন্ন ধরনের বিদ্যুৎ প্রকল্প আছে সেখানে আমরা গেলাম না শুধু এইটুকু এখানে দেখাতে চাই যে পাবলিক সেক্টরে যে মেগাওয়াট হচ্ছে প্রাইভেট সেক্টরেও কিন্তু কম না 7,500 আর প্রাইভেট সেক্টর কিন্তু 5,300 সো এইখানে কিন্তু একটা বড় রোল প্লে করে যাচ্ছে আন্ডার কনস্ট্রাকশন কিছু প্রজেক্ট আছে সেটার হিসাব দেওয়া হয়েছে আমি একটু দ্রুত যাই হাউজিং সেক্টর অলরেডি বলে ফেলেছি রিয়েল এস্টেট কীভাবে ভূমিকা রাখছে রেভিনিউ জেনারেশন ভেরি ইম্পর্ট্যান্ট আমার যে রেভিনিউ আসছে তা কিন্তু একটা বড় অংশ আসছে কিন্তু প্রাইভেট কর্পোরেট থেকে প্রাইভেট ইন্ডিভিজুয়াল শুধু না কর্পোরেট থেকে রেভিনিউ জেনারেশন হচ্ছে একটা বড় এবং সেইখানে ইনকাম মানে যেটাকে আমরা বলি যে প্রফিটের উপরে ট্যাক্স ভ্যাট ইম্পোর্ট ডিউটি এক্সপোর্ট ডিউটি এক্সাইজ ডিউটি সাপ্লিমেন্টারি ডিউটি সবভাবেই কিন্তু এটা আসছে আমরা যদি দেখি যে এগ্রিকালচারে এখন যে ইনক্লুসিভ বিজনেস আমরা বলি যেখানে বলি যে দরিদ্র মানুষও যেন বিজনেসে অংশ নিতে পারে যেমন ধরেন সিড আগে বড় প্যাকেটে সিড প্রোডিউস হতো এখন কিছু কোম্পানি নাম না বলি লালতি রেসিআই বেশ কয়েকজন আছে যারা মিনি প্যাক সিড তৈরি করে মিনি প্যাক সিড ইজ এ ভেরি ইনক্লুসিভ থিং যেমন মিনি প্যাক শ্যাম্পুর মতো একটা গরিব মেয়ে একসাথে 300 টাকা দিয়ে একটা শ্যাম্পুর বোতল কিনবে না সে 2 টাকা দিয়ে মিনি প্যাক শ্যাম্পু কিনবে তখন যিনি বানাচ্ছেন তারও মার্কেট বাড়লো আর অ্যাট দ্য সেম টাইম আরেকজন এই কনজাম্পশন প্রোডাক্টটা পেলো একইভাবে বাড়ির পাশে যে সবজি লাগাবে সে এত বড় বীজের প্যাকেট কিনবে না সে ছোটোটা কিনবে সো দিস ইজ হাউ দ্য ইনক্লুসিভ বিজনেস এই প্রাইভেট সেক্টর যত ইনোভেটিভ হচ্ছে দে আর অ্যাকচুয়ালি প্রমোটিং ইনক্লুসিভ বিজনেস আমি একটু দ্রুত চলে যাই যে বিডার বিভিন্ন প্ল্যান আমি একটু চলে যাই যে
কিভাবে আইসিটি সেক্টরে ডেফিনেটলি ভূমিকা রাখছে, বিশেষ করে আমরা যদি টেলিফোন কোম্পানিগুলোর কথা বলি, দিজ আর দ্য হিউজ ইম্প্যাক্ট ইন দ্য ইকোনমি। এবং তারা এর মধ্যে অনেক কিছু আছে যে এরা বিদেশি ওন, আমরা কতটুকু রাখবো, দ্যাট উই হ্যাভ টু সি, বাট ইটস এ প্রাইভেট সেক্টর ইজ প্লেয়িং এ বিগ রোল। আমরা খুব একদম শেষে, দুই মিনিটে শেষ করবো চ্যালেঞ্জেস, এটা না বললে তো হবে না। সো আমাদের আসলে একটু আগে প্রেসিডেন্ট মহোদয় খুব সুন্দর করে চ্যালেঞ্জগুলো বলেছেন, আমি জাস্ট বোধহয় কিছু রিপিট হবে। অবভিয়াসলি ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ইজ এ বিগ চ্যালেঞ্জ। অ্যাজ আই সেইড, পাবলিক সেক্টর যখন একটা সহায়ক শক্তির ভূমিকা পালন করে, যখন বিজনেস এনভায়রনমেন্টটা তৈরি করে দেয়, তখন প্রাইভেট সেক্টর আসে। জোর করে একজনকে আমরা বিজনেসে আনতে পারি না, বিকজ অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে একজন ব্যবসা করবে তার প্রফিটের জন্য। যদি প্রফিট না হয়, যদি হাজারটা রিস্ক থাকে, কেন সে ব্যবসা করবে? করবে না। তো তাই যদি হয়, ইনভেস্টমেন্ট ইজ আ বিগ কনস্ট্রেন্ট, ল্যাক অফ স্কিলড হিউম্যান রিসোর্সেস। আপনারা আমার চেয়ে বেশি এই ঝামেলাটা অবশ্যই জানেন যে আমাদের স্কিলড ম্যান পাওয়ার না থাকায় কী করে প্রচুর ম্যান পাওয়ার আমরা বাইরে থেকে আনা হয়। আমাদের এখানে আমরা MBA ডিগ্রি দিয়ে দিয়ে ভরায় ফেলতেছি, বাট স্টিল উই হ্যাভ, যদি আমি বিভিন্ন সেক্টরে দেখি যারা বিজনেস ম্যানেজমেন্ট করেন, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে আমাকে বাইরে থেকে লোক নিয়ে আসতে হয়, টেক্সটাইল ইঞ্জিনিয়ার বাইরে থেকে লোক নিয়ে আসতে হয়। ওয়াই? সো উই নিড স্কিল্ড পিপল, উই হ্যাভ এনার্জি ক্রাইসিস এবং আনপ্ল্যান্ড আরবানাইজেশন, যেটার কারণে এই যে ঢাকা চেম্বারের এক সেমিনারেই আজকে দিন শেষ। এইটা করে যখন আমি আগারগা ফেরত যাব, আই ডোন্ট থিঙ্ক আই উইল গেট মাই অফিস টাইম 5টার মধ্যে পৌঁছাতে পারবো বলে মনে হয় না। সো দ্যাট ইজ দ্য রিয়েলিটি। সো উই হ্যাভ টু, দিস ইজ এ ভেরি ইম্পর্ট্যান্ট প্রবলেম। কিন্তু আমরা যখন মনে করি যে আরবানাইজেশনের সাথে কী সম্পর্ক, বাট ইটস এ ভেরি ইম্পর্ট্যান্ট থিং। ইন্ডাস্ট্রিয়াল পলিউশন, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে এই জন্য যে ইফ উই ক্যানট ট্যাকেল দিস, আমরা খালি হাজার সাভারে নিয়ে গেলাম লেদার সেক্টর, কিন্তু সেইখানে অ্যাফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান যদি ঠিক মতো কাজ না করে, সো দ্যার ইজ নো পয়েন্ট গোয়িং দেয়ার। এবং পলিউশন হলে কিন্তু আমরা বিদেশে বিক্রি করতে পারবো না। সো উই হ্যাভ, দ্যাট ইজ এ প্রবলেম যেখানে গভর্নমেন্টের সাপোর্ট আমাদের দরকার। এনভায়রনমেন্টের কোয়ালিটি, বায়োডাইভার্সিটি লস, নানান বিষয় কিন্তু আস্তে আস্তে যোগ হচ্ছে। এবং আমরা জানি যে ইউএসএ যখন আমাদের ডিউটি ফ্রি কোটা ফ্রি এন্ট্রি দেয় না, এনভায়রনমেন্টকে টেনে টুনে যেমনে পারে নিয়ে আসে। সো আনতে থাকবে ইফ উই ডোন্ট অ্যাড্রেস দিস। এবং সেখানে আমার সরকারের রোল লাগবে, ইনফ্রাস্ট্রাকচারে ডেফিনেটলি লাগবে, স্কিল ডেভেলপমেন্টে, যেখানে প্রাইভেট সেক্টর ইনস্টিটিউট আছে কিন্তু সে কোন স্কিল ডেভেলপ করবে, গভর্নমেন্টের যে পলিসি আছে সেটার ইমপ্লিমেন্টেশন লাগবে। এবং যে ফাইন্যান্সিং ইজ এ কি চ্যালেঞ্জ ফর বাংলাদেশ, একটু আগে প্রেসিডেন্ট মহোদয় বলেছেন যে SDG ইমপ্লিমেন্টেশনের ফাইন্যান্সিং ইজ এ বিগ চ্যালেঞ্জ। প্রাইভেট সেক্টরের রোল যদি সেখানে বাড়াতে হয়, দে ইনভেস্টমেন্ট ইন প্রাইভেট সেক্টর সেখান থেকে আসতে হবে। আমরা এই কথাগুলোকেই বিভিন্ন SDG গোলের সাথে যোগ করেছি। এবং সেখানে একটা বিষয় ভেরি ইম্পর্টেন্ট, যে সেটা শুধু ICT সেক্টর না, আসলে বিভিন্ন সেক্টরের জন্য রেগুলেশনকে ইজি করতে হবে। এবং আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, এটা অনেক ইকোনমিস্টের সাথে বে করে, আমি আপনাদের কাছে পপুলার হওয়ার জন্য বলছি না, আই অলওয়েজ সেইড দ্যাট ইন দ্য নিউজ পেপার অলসো, যে কর্পোরেট ট্যাক্স কমাইতে হবে অ্যাক্রস দ্য বোর্ড, ওই দুই চারটা সেক্টরের জন্য না। কর্পোরেট ট্যাক্স কমাতে হবে ইফ উই ওয়ান্ট টু বুস্ট আওয়ার ইনভেস্টমেন্ট ইন বাংলাদেশ। এটা দরকার, এটা দরকার, এবং এটা করতে হবে। শুধু সামান্য আধা পার্সেন্ট পৌনে 1% কমায় লাভ নাই, ইট হ্যাজ টু বি ভিজিবল। এবং রেগুলেশনকে ইজি করতে হবে। এবং অন্যান্য, আমি এটা বলছি না যে এটাতে আবার অপ্রিয় হয়ে যাবো, যে ঢালাওভাবে ট্যাক্স হলিডে এগুলা দিয়ে দেন, কয়দিন পরপর আমি দেন দরবার করব, বাজেট আসলে আমার একটু ট্যাক্স কমান, ইট শুড নট বি লাইক দিস। রেগুলেশন শুড বি ইন আ ওয়ে যে যেটা আমি কয়েক বছর ধরে ফলো করতে পারি। সো আমার মনে হয় অনেকখানি টাইম দিয়েছি এই জিনিসগুলো সলভ করার জন্য। হোয়াট উই নিড ইজ অ্যাকচুয়ালি সাপোর্ট ফ্রম দ্য গভর্নমেন্ট ইন এভরি অ্যাসপেক্ট। থ্যাংক ইউ ফর ইউর অ্যাটেনশন। থ্যাংক ইউ ম্যাডাম। Ladies and gentlemen, it is now time for panel discussion session, and I would now request Mr. Taufiqul Islam Khan, Senior Research Fellow, CPD, to share his observation. Thank you, everyone. Thank you, DCCI, to invite me and for organizing this event as well. I must thank Dr. Nazneen for her elaborated and very insightful presentation. She has really
went into very sectoral details to identify the roles of private sector and the potential roles, identify the challenges and made some recommendation. So my comments or my intervention will be more at the macro level in a more general structural context of role of private sector in SDGs. I understand that Bangladesh is one of the front runner in terms of going forward with the plan of action to implement SDGs compared to many other developing countries. So that has to be recognized. But one or two areas where we have not developed our thoughts, or I have not put together our thoughts, role of private sector is probably one of them, that we haven't really come out with a concrete plan. And it is not abnormal as well. Many, many developing countries are still struggling to find it. So this is one discussion I understand is very important at this moment of Bangladesh's plan for SDGs. If we look at the global context, that we'll see that United Nations Global Compact, they have come out with 10 principles. And those 10 principles will cover all the three, four pillars that we say, the economic pillars, the social pillars, the environmental pillars, and as well as the governance pillars as well. So that is very important. So it has a very comprehensive role, no doubt. And so far we have identified that the government's estimation will tell you that out of the $928 billion that has been estimated for additional resources, 42% will come from private sector. Definitely we have recognized its role in terms of providing the resources for implementation of SDGs, there is no doubt. But let me clarify, make some of the core points that I would like to place for your consideration. Number one, I still think that on the conceptualization, Dr. Nazrin has said in his presentation that it is mostly focusing on business, not to CSOs or NGOs in that way. But I would also like to draw your attention on the issues of there are other key private sector actors beyond business or entrepreneurs in that way. So that is the role of labor. That is the role of farmers, who are often not seen as entrepreneurs in that in a very mainstream way. And also the role of consumers as well. We have our responsibilities as well. So whenever the government is, but definitely in this platform, we will perhaps focus more on business. This is a business platform. But when the government will draw its plan, I think they should recognize all these actors. Second thing is that often private sector's role is seen more importantly in economic pillars, economic goals and targets, and also in these days after knowing the impact of climate change on the environmental side. But we also think, I think Dr. Nazrin has correctly pointed out, that it has its role in the environmental agenda. It also has its role in terms of governance agenda as well. So we also need to have a balanced approach in that way and identify the key roles. I also see private sector's roles not only in terms of implementation of SDGs, so delivering the services and drawing the results, but I see there are other stages of SDG implementation. The first thing was on the agenda setting. And often I don't see that private sectors are discussed in terms of agenda setting, that we need that role from the private sector. They must come up and play a role in that, not only in terms of doing their business, but also as from the broader issues of the society and the country. But private sector also has its role in terms of playing the monitoring and accountability services as well. They have this role, so they can generate the data. They can also hold regular dialogues with other stakeholders, including the government, to ensure the accountability from all sides. Again, I will say that private sector should not be seen only as a source of revenue or finance for SDG implementation.
and but also in terms of that they will continue investing in this country. That is something they will do. But what SDGs mean to them and how SDGs will change their role, we need a more coordinated approach. So I have five recommendations in that way and consideration for you. The first thing I would like to highlight is that a traditional CSR approach will not help to go beyond private sector roles. But CSR is important, but CSR needs to be more coordinated in Bangladesh. At this moment, it's very voluntary, very discreet. So that is something that has to be linked with the government's plan, and that is something we can think about. The second thing is we have talked discussed about the incentives, but I think the traditional incentives will not play a huge role because we are providing a lot of tax incentives anyway. I think that is quite, and Dr. Nazreen has also identified that. Because we also have to consider that if we are providing what Dr. Nazreen said, dhalau bhave, that will also hamper resource generation for the government's investment as well. And this is something, the beauty of SDG, that it has highlighted the role of this coordinated, interlinked nature of SDGs as well. So that is something we need to think about. The third thing that I'll say that it is more important that to look at the more structural impediments on the for the private sector, and that some of them are highlights in infrastructure, inadequate labor force, but also access to credit, providing them good governance platforms and all that, but. At the same time, one of my last comments will be to how we should see a renewed role of private sector in terms of SDGs. Number one, I will say that definitely we need to think the role of private sector from the leave no one behind lens, and that is quite important. So the renewed role of private sector needs to be crafted. You need to consider the role of SMEs, you need to role of the employment for the marginalized people, you need to think that how we can do more business, generate employment in the lagged regions. And also, we need to think about the young entrepreneurs as well. So this is because the traditional large entrepreneurs will continue to play its role. But if you want to achieve SDGs, it's young entrepreneurs that is important. Finally, I would like to propose that we need a more institutional framework for public-private dialogue. There are a few platforms, and that DCCI hosts probably the most prominent one, but that needs to be restructured or kind of refurnished for SDGs in a more coordinated manner. Thank you very much. Thank you, sir. I would now request Mr. Tafsir Muhammad Awal, Director, Multimode Group, to present his views. Sir, you have only 5 minutes. Thank you, sir. Thank you. Assalamu alaikum and good morning, Mr. President, Principal Coordinator of SDGs at the Prime Minister's Office, Mr. Abul Kalam Azad. Some former presidents are also here. And guests, good morning and assalamu alaikum. My name is Tafsir Awal. I'm a director at the Multimode Group. I've been given 5 minutes. I will try to wrap up before 5 minutes if I can. So in my opinion, the way to achieve SDGs, as Bangladesh has been successful in achieving MDGs as well, Millennium Development Goals, is by cooperation and coordination. And so I have to thank the DCCI for this setting where we have present people from government, from private sector, from non-government organizations, think tanks, and the media alike. I think the only way to achieve what we want to achieve in the next 10, 15, 20 years is by bringing together various actors in our society to move in a coordinated manner. I'd also like to thank Ms. Nazreen for the excellent presentation that was given. She mentioned Laltir. In the interest of disclosure, I'm also a director of Laltir, so
I'd like to share with you in the private sector, since I'm the panel speaker from the private sector, what Lal Tir has been doing to make some achievements in the SDGs. So Lal Tir is currently taking on a project with the Dutch government, with the Netherlands Space Office, to give real-time data to farmers over the mobile phone. So Lal Tir's role here will be to take spatial data from the Dutch government, from the Netherlands Space Office, combine it with data from Lal Tir, Bangladesh Agriculture University, the Meteorological Department, and create a knowledge repository, which the farmers will then be able to access over their mobile phones. Of course, currently it's being delivered over SMS and over call centers. But as integration moves forward, we'll also move it into an application. So this allows farmers, and if you look at the SDG goals in terms of agriculture development, farmer empowerment, women empowerment, saving of water and the usage of water and clean water, this allows the farmers to actually gain on multiple fronts and allows a lot of cost savings as well. They are able to tell real time if they should plant their crops immediately or should they wait if there is rain coming. And it gives them historical data of what has happened over the last 2-3 years in their area. So in this, we are also taking farmers and bridging the technology divide, bringing technology into agriculture, and giving them their benefits as they want to take it. Two things I want to point out that I saw maybe was not covered in the presentation, maybe I missed it. Two very important issues. To me, in sustainable development goals, the key word is sustainable. Without sustaining, there is no SDG. But a few things that were not mentioned, first and foremost is corruption. Corruption and sustainable do not go together and can never go together. So long as the massive amounts of corruptions that we see exist, it is difficult to create something that is sustainable because you will always have some sort of interference or impediments in your business, in your work, in every turn. So I would implore the DCCI, BIDS, plus BIDA and the government agencies, other agencies that may be here, to sort of take on this discussion. It has to be brought out into the public sphere. It has to be talked about. Otherwise, it will just be the elephant in the room that nobody talks about and it continues. Lastly, I would like to point out in the presentation I saw that BIDA had given a list of industries that BIDA wants to focus on. That's good. I'm not so sure plastics and sustainable development go hand in hand, but it's still a good list. But what I'm surprised about is that in those industries, there is no mention of how much waste is going to be created from those industries. And in this presentation, what I think is missing is recycling or waste management. There's nothing that indicates that we as private sector or as think tanks or as government are thinking about recycling. But you cannot be sustainable if you are not actually bringing that into the dialogue as well. So I won't take up any more time. These are the only two points that I wanted to point out that I saw was missing. One is corruption. And one is recycling. I think a study should be done from the private sector, from the think tanks, and from the government on how much waste is to be created and what we can do with that waste. How can we recycle the waste or reuse the waste? Otherwise, in a small country like this with the population that we have, I think it's an impending disaster. Thank you very much. Thank you, sir. I would now request Dr. M.A. Rajak, Research Director, PRI, to give his comments. Sir, your time is 5 minutes. Thank you. Honorable Chief Guest, President GCCI, and distinguished participants. I think I'm going to follow Nazneen Ahmed by kind of, you know, making the presentation in both Bangla and English, if that is all right. Amake je 5 minute shomoy deya hoyeche, I would like to give you two ideas, in my view, that are not being discussed within Bangladesh at a greater context. Ami ei 5 minute shomoy nibo apnader kach theke, amar idea dutu bolar jonno. আমি দেখি আমি অনেকদিন দেশের বাইরে ছিলাম, যার ফলে আমি করেছি মিস আউট করে থাকতে পারি, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, বাট আমি এই দুটো আইডিয়া আপনাদের শেয়ার করতে পারি চাই। প্রথম ইস্যু হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস প্রাইভেট সেক্টরের জন্য কী। আমাদের ডক্টর নাজিন আহমেদ অনেক ভালো কম্প্রিহেন্সিভ প্রেজেন্টেশন দিয়েছেন। দ্য ওয়ে উই সি দিস, বেসিক্যালি ইটস ইকোনমিক গ্রোথ, অফকোর্স উইথ এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটি, এটার সঙ্গে ওয়েলফেয়ার ইস্যুস ইনভলভ,
By I mean welfare and well-being, health, education, workers' welfare. Equality ekta byapar ache, gender equality, eta hoche sustainable development goals er ekta main element. Environment mention koreche. Motamoti age ekhane private sector ki role play korte pare. Bangladesher economic growth er je record, we all know this, very impressive. And in the past 10 years, eta amra aro ekta height e niye jete perechi. Kintu Bangladesher sobche boro achievement hoche আমাদের গ্রোথে যে স্ট্যাবিলিটি, অনেক দেশ এক বছর 10% বাড়ে, পরের বছর এটা 6% নেমে যায় বা 3, তারপর নেগেটিভ হয়। বাংলাদেশে যদি আপনি দেখেন স্ট্যাবিলিটি, ইকোনমিস্টরা মেজার করা হচ্ছে বাই স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দিয়ে মেজার করে স্ট্যাবিলিটি, সেটা যদি দেখেন বাংলাদেশ ওয়ার্ল্ডের 1 নম্বর দেশ স্ট্যাবিলিটি দিক থেকে। ওকে, এবং এইটার ক্রেডিট কিন্তু প্রাইভেট সেক্টরে এসে পড়ে। আমি বাংলাদেশে পেপার পত্রিকা দেখি বলে যে প্রাইভেট ইনভেস্টমেন্ট স্লাগিশ, স্লাগিশের বাংলাটা কি, স্থবির। আমি আপনাদেরকে আজকে বলছি, আমি বলেছি যে এইটা নিয়ে আমরা আমাদের আলোচনার ব্যাপার আছে। বাংলাদেশে প্রাইভেট ইনভেস্ট, ডক্টর নাজনীনের স্লাইডে আছে 23% জিডিপির। বাংলাদেশের জিডিপি যদি দেখেন কারেন্ট প্রাইসেসে আমাদের জিডিপি কিন্তু বেড়েছে 13% রেটে। আপনি যদি খেয়াল করে থাকেন কারেন্ট প্রাইসেসে আমাদের প্রাইভেট ইনভেস্টমেন্ট কিন্তু বাড়ছে 13% রেটে, নট এ ম্যাটার অফ জোক। আচ্ছা, এখন যে রেশিও নাজনীন দেখিয়েছে 23% জিডিপি প্রাইভেট ইনভেস্টমেন্ট, আমি আপনাদেরকে বলে দিচ্ছি মালয়েশিয়ার এর থেকে অনেক কম প্রাইভেট ইনভেস্টমেন্ট জিডিপি রেশিও, ফিলিপিন্সের অনেক কম, থাইল্যান্ডের অনেক কম, ভিয়েতনামের অনেক কম। ভিয়েতনাম ব্লু আইড কান্ট্রি ফর অল দ্য ডোনার্স অ্যান্ড এভরিবডি, ওদের প্রাইভেট ইনভেস্টমেন্ট যদি রেশিও দেখেন জিডিপিতে আমাদের থেকে কম। ওকে, দ্বিতীয় একটা ব্যাপার আসে, এই ইকোনমিক গ্রোথ আমরা 8 থেকে 10% নিয়ে যেতে চাই, ভালো কথা। মেনি ইকোনমিস্ট হ্যাভ আর্গিউড দ্যাট উইল রিকোয়ার বাংলাদেশ প্রবলি টু ইনভেস্ট 40% অফ জিডিপি। আমি আপনাদেরকে বলতে চাই, আগেই বলেছি এটা আলোচনা করা হয় না বাংলাদেশে, এরপর থেকে আমরা এটা আলোচনা করব। 40% ইন মাই ভিউ, দ্যাট 40% রেশিও অফ ইনভেস্টমেন্ট জিডিপি রেশিও ইন বাংলাদেশ ইজ নাইদার ডিজায়ারেবল নর নেসেসারি। কেন ডিজায়ারেবল না, কারণ বাংলাদেশের মতো লো ইনকাম দেশে ইনভেস্টমেন্ট মানে কি, আমি আমার কারেন্ট কনজামশন স্যাক্রিফাইস করে আই এম ইনভেস্টিং অ্যান্ড দ্যাট রিটার্ন উইল কাম ইন 10-15 ইয়ার্স। ক্যাপিটাল আউটপুট রেশিও আমরা বলি 4:1, তার মানে ইনভেস্টমেন্টে হিউজ একটা অ্যামাউন্ট আছে, কাজেই আমরা যদি 30-40% করতে পারি এটা আসলে করা ডিফিকাল্ট। বাংলাদেশের মতো দেশে কেন ডিজারেবল না, বিকজ উই নিড টু অলসো হ্যাভ আওয়ার কনজাম্পশন, আদারওয়াইজ আমাদের হেলথ এডুকেশন ভালো হবে না। ওকে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। বাট এটা একটা শর্টকাট রুট আছে যেটা আমরা নিতে পারি, সেটা কি, FDI ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট যদি আসে, আর আমাদের এখন যেটা প্রাইভেট সেক্টর যা ইনভেস্ট করছে দুটো যোগ করলে আমরা কিন্তু অনেক উপরে যেতে পারবো, এটা 1 নম্বর। দ্বিতীয় পয়েন্টটা যেটা মনে রাখতে হবে, যেটা আলোচনাভাবে আসে নাই, টেকনোলজি, দ্য ওয়ে ওয়ে সিইং দিস দ্য গ্লোবাল টেকনোলজিস ইন অল সেক্টরস, এটা অনেক বেশি সাবস্টিটিউট হচ্ছে। আপনারা জানেন ফোর্থ রেভলিউশনের কথা বলি, ওকে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন মেবি ওয়ান নট রেডি ফর দ্যাট ইয়ার, বাট স্টিল অটোমেশন ইজ গোয়িং অন, রাইট? ইভেন ইন দ্য গার্মেন্ট সেক্টর আমরা দেখেছি কী পরিমাণ অটোমেশন হয়েছে। ওকে, কাজে আমরা যদি কোনোভাবে টেকনোলজি নিয়ে যদি আমরা যেতে পারি, আমরা যদি টেকনোলজি আপগ্রেড করতে পারি, আমরা কিন্তু খুব দ্রুত ক্যাচ আপ করতে পারবো। মানে মূল পয়েন্ট হচ্ছে 40% জিডিপি বিনিয়োগ না করেও কিন্তু আমি মনে করি 10% রেটে কিন্তু আমরা গ্রোথ, ইকোনমিক গ্রোথ আমরা অর্জন করতে পারবো। বাট স্যাডলি দ্যাট টেক্স মি টু মোর ইকোনমিক চ্যালেঞ্জ হোয়ার দ্য পলিসি অ্যাটেনশন ইনক্লুডিং দ্য প্রাইভেট সেক্টর রোল হ্যাজ টু বি ডিসকাস, অ্যান্ড লেট মি ব্রিং দ্যাট ইস্যু টু ইউ। একটা কংক্রিট এক্সাম্পল দিই, বিটুইন 2010 অ্যান্ড 2016 আমরা দেখেছি গার্মেন্ট সেক্টরে আর্নিংস $12.5 বিলিয়ন থেকে $28 বিলিয়ন হয়েছে, ডাবল, কিন্তু এমপ্লয়মেন্ট বাড়ে নাই। তার মানে আমি বলতে চাই টেকনোলজির দিকে যদি আমরা বেশি মুভ করি আমরা কিন্তু এমপ্লয়মেন্ট কিন্তু জেনারেট করতে পারবো, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ওকে, সো ইটস নট টু ব্লেম দ্য প্রাইভেট, দ্যাটস দ্য নেচার অফ দ্য ওয়ার্ল্ড, ইফ ইউ ওয়ান্ট টু সিকিউর হাই গ্রোথ ইট হ্যাজ টু বি বেসড অন টেকনোলজি অ্যান্ড গেট দ্যাট ফান্ড অ্যান্ড ডু ইট। তাহলে এই এমপ্লয়মেন্ট জেনারেশনে কী হবে, 1 নম্বর ইস্যু। তার মানে হচ্ছে গ্রোথটাকে কিন্তু আমাদের আরও বেশি হাই করতে হবে, এক্সপোর্ট মার্কেটে তাকাতে হবে, সেখানে আমাদের কিন্তু অনেক সুযোগ আছে। যাক, এই আলোচনা আমি অন্যদিকে যাবো না, বিকজ আমাকে শেষ করতে হবে, আর কী করা যায়। একটা ব্যাপার হচ্ছে তাহলে আমাদের এমপ্লয়মেন্ট ইস্যু, টেকনোলজি কিন্তু বেশি ব্যবহার করলে আরও দুটো প্রবলেম হবে, সেটা হচ্ছে ইনইকুয়ালিটির প্রবলেম হবে। যারা স্কিল্ড লোক, যাদের এডুকেশন ভালো আছে মোটামুটি, তারা কিন্তু টেকনোলজি স্যাভি ইন্ডাস্ট্রিতে যাবে, ওকে, তাদের ওয়েজেস বাড়বে, অন্যরা কিন্তু ফলো আউট করবে, যেটা কিন্তু গার্মেন্টসের ওই যে ওয়েজ ওয়ার্কার যারা স্পেশাল অনেক মেয়ে দেখে থাকেন সেটা হচ্ছে। এখানে একটা পলিসি সাপোর্টের কিন্তু ব্যাপার আছে, এটা আমাদের একটু ভালো করে চিন্তা করতে হবে। এরকম একটা কনটেক্সটে যখন বাংলাদেশ ইজ লাইকলি টু ক্যাচ আপ প্রেটি ফাস্ট, আমরা একটা ফাস্টার রুট নিতে চাই, তাহলে কিন্তু আমাদের তখন মনে রাখতে হবে যেটার সঙ্গে যে অন্য যে সাইড মেজার্সগুলো সেগুলো আমরা কীভাবে চিন্তা করতে পারি। একটা আমি বলতে পারবো, ধরুন দেখেন নাজিন খানিকটা হাইলাইট করেছে,
সোশ্যাল সেক্টরে একটা বিগ ট্রান্সফরমেশন কিন্তু আমাদের হতে হবে, আই মিন হেলথ এবং এডুকেশন। এখানে যদি আমরা প্রাইভেট সেক্টরকে টেকনোলজিতে নিয়ে যেতে পারি, ইট ডাজেন্ট হ্যাভ টু বি অনলি বাংলাদেশি প্রাইভেট সেক্টর, লাইক ইউ নো ইভেন ফরেন ক্যাপিটাল ক্যান অলসো কাম থ্রু, তাহলে আমরা দেখবো ওইখানে কিন্তু আমরা অনেক বেশি এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারবো। এবং বাংলাদেশ নিড দ্যাট থিং, আমরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের কথা বলি, কোথেকে আসবে? বিকজ আমরা যদি ওই ট্রান্সফরমেশনের দিকে যেতে পারি। ফাইনালি ছোট্ট গ্রামে একটা জিনিস, শুধু আমি দুটো জিনিস বললাম, 40% লাগবে কিনা চিন্তা করে দেখতে হবে। টেকনোলজি, আমি মনে করি বাংলাদেশের উচিত একটা টেকনোলজি ব্যাংক তৈরি করা, যেন প্রাইভেট সেক্টর যারা মডার্ন ইকুইপমেন্ট কিনতে চায় তারা যেন একদম অল্প রেট ইন্টারেস্ট নিয়ে করে। বাংলাদেশ ইজ অলরেডি টেকিং লিড, আপনি জানেন গার্মেন্টসের ক্ষেত্রে আমাদের 70টা এখন ফ্যাক্টরি আছে না, LED 67 রাইট, তে ওর মধ্যে 13টা বোধহয় প্ল্যাটিনাম ক্যাটাগরি। সো আমরা উই হ্যাভ অলরেডি মেড, আমাদের একটা অন্য সেক্টর নিয়ে যেতে হবে, ইনক্লুডিং নন এক্সপোর্ট সেক্টরে, ইনক্লুডিং আপনার মনে করেন ডোমেস্টিক সেক্টরগুলোতে চিন্তা করতে হবে। হেলথ এডুকেশন কথা বলেছে। ফাইনালি আমি মনে করি যখন গ্লোবালি হোয়েন উই আর ডিসকাসিং সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, লাইক দ্যাট দ্য রোল অফ ডোনার্স বিকেম ক্লিয়ার, দ্য রোল অফ গভর্নমেন্ট বিকেম ক্লিয়ার, দ্য রোল অফ প্রাইভেট সেক্টর ওয়াজ নট ভেরি ক্লিয়ার। সো ওয়ান অফ দ্য হোল আইডিয়া ওয়াজ দ্যাট ইফ প্রাইভেট সেক্টর কুড কাম ইন অ্যান্ড ইনভেস্ট ইন আদার সেক্টরস অ্যাজ ওয়েল, লাইক ইনক্লুডিং দ্য সোশ্যাল সেক্টর, অ্যান্ড আই থিঙ্ক দ্যাটস দ্য এরিয়া আমাদের একটা চিন্তা করার ব্যাপার আছে। এই জন্য পিপিপি প্রজেক্ট যেগুলো সেগুলো আমাদের একটু ভালো মাথায় চিন্তা করার আমার মনে হয় ব্যাপার আছে। আমি ডিসিসিআইকে ধন্যবাদ জানাই আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। আর নাজিন, ডক্টর নাজিন, থ্যাংক ইউ সো মাচ ফর ইউর ভেরি কম্প্রিহেন্সিভ প্রেজেন্টেশন। আপনাদের সবাইকে শোনার জন্য ধন্যবাদ। থ্যাংক ইউ স্যার। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, ইট ইজ নাও টাইম ফর ওপেন ডিসকাশন সেশন। মে আই নাও রিকোয়েস্ট মিস্টার আসিফ ইব্রাহিম, ফর্মার প্রেসিডেন্ট ডিসিসিআই, টু মডারেট দ্য সেশন। থ্যাংক ইউ। আসলে আমাদের একটু সময়ের দিকেও দেখতে হবে, আমরা অনুষ্ঠানটা শুরু করেছি একটু দেরি করে, বাট স্টিল উই হ্যাভ টু এটাকে একটু কনসাইজ করে নিয়ে আসতে হবে, কারণ উই হ্যাভ টু গো ইন টু দ্য রেকমেন্ডেশনস অ্যান্ড হিয়ার ফ্রম দি ডিস্টিংগুইশড চিফ গেস্ট অ্যান্ড দ্য স্পেশাল গেস্টস অ্যান্ড আদার্স অ্যাজ ওয়েল। সো আজকে সবার সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, প্যানেলিস্টস এবং ঢাকা চেম্বারের প্রাক্তন সভাপতি, পরিচালকবৃন্দ এবং উপস্থিত আপনারা যারা আছেন আজকের এই কনফারেন্সে, আমরা দেখলাম যে ডক্টর নাজরীন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রেজেন্টেশন দিলেন। উনি সামগ্রিকভাবে প্রাইভেট সেক্টরের রোল কী হওয়া উচিত সেক্টরাল উনি অ্যানালিসিস করেছেন, এর মধ্যে উনি অ্যাগ্রিকালচার নিয়ে এসছেন, নন ট্রেডিশনাল প্রাইভেট সেক্টর অ্যাক্টার্স লাইক যারা রেমিটেন্স করেন বিদেশ থেকে তাদের কথাও এখানে উঠে এসছে, ফার্মার্সদের কথা উঠে এসছে এবং অ্যাগ্রো প্রসেসিংয়ের ইম্পর্টেন্স, সব জিনিস নিয়ে একটা বড় একটা প্রেজেন্টেশন উনি দিয়েছেন। আমাদের যেহেতু আজকে আলোচনাটা মূলত আমরা ঢাকা চেম্বারে করছি, আমাদের মূল ফোকাসটা হচ্ছে রোল অফ দ্য প্রাইভেট সেক্টর, তার থেকে বেশি হচ্ছে চ্যালেঞ্জেস অফ দ্য রোল কী হবে, কারণ আমরা ভালো করে জানি যে SDG অর্জনে প্রাইভেট সেক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে, এছাড়া কিন্তু এটা সম্ভব হবে না, মেজরিটি অফ দ্য ফাইন্যান্সিং উইল হ্যাভ টু কাম ফ্রম দ্য প্রাইভেট সেক্টর, কিন্তু মূল জায়গাটা হচ্ছে চ্যালেঞ্জেসগুলো কোন জায়গায়, সেই জায়গায় যদি আমরা একটু আলোকপাত করি তাহলে আমার মনে হয় ভালো হবে। আমার কাছে 9টা কার্ড এসছে এবং আমাকে সময় দেওয়া হয়েছে 25 মিনিট, আমি আশা করব যাদেরকে আমরা ডাকবো তারা দুই থেকে তিন মিনিটের মধ্যে তাদের ডিসকাশনসটা করবেন। আমি প্রথমে আহ্বান জানাচ্ছি আমার প্রাক্তন সভাপতি জনাব হোসেন খালেদ। থ্যাংক ইউ মিস্টার প্রেসিডেন্ট, আসসালামু আলাইকুম। সময়ের সাপেক্ষতার কারণে আমি গোয়িং টু স্কিপ অ্যাড্রেসিং, বাট আই উড লাইক টু থ্যাংক দ্য প্রেসিডেন্ট ফর সাচ আ গুড স্পিচ অ্যান্ড হি হ্যাজ কভার্ড সো মেনি ইম্পর্টেন্ট পয়েন্টস। অ্যান্ড বিফোর আই ডু মেক মাই রিমার্কস, আই উড অলসো লাইক টু কংগ্রেচুলেট অ্যান্ড থ্যাংক দ্য গভর্নমেন্ট দ্যাট ইউ হ্যাভ ইনভেস্টেড অন দ্য কোর এরিয়াজ ওয়ের especially in infrastructure and power, where it was mostly needed. We have seen a lot of development and we need a lot more development, and we all have to agree on that. Since Asif Bhai has specifically mentioned to talk about challenges, I will not go on the other points. Some of the core challenges that us as businesses we face is that we do not understand any other trade besides business. So what we are good in is business. What we can deliver is business. What we can deliver is creation of jobs, by which there will be obviously a lot of other socio-economic developments. Having said that, if I may focus only on that one particular area of economic zones,
where the future is being directed for industrialization growth. We are being told that in the future, if we are to establish factories, we should be looking at economic zones, which I fully endorse. I fully endorse that this is how it should have been, and we should have done it a long time ago. Even though onek age theke choto akare basic korchilo onnanno roglo chilo, but ekhon je akare economic zones gulo kora hocche, I fully endorse that this should have been done a long time ago. Having said that, ekta restriction o royeche je economic zones gulo hote hobe non agriculture land. Again, I endorse that fully. However, Bangladesher prekhapote, given that amra eto land scarce ekta desh, আমাদেরকে শুধু আমাদেরকে যদি সেই ধরনের জায়গাগুলোকে আইডেন্টিফাই করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে চর এলাকাগুলোতে যেতে হয় এবং চর এলাকাগুলোতে যদি যেতে হয় তাহলে কিন্তু সেখানে রোড কানেক্টিভিটির একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ চলে আসে অন দ্য কন্ট্রারি উই আন্ডারস্ট্যান্ড দ্যাট দ্য গভর্নমেন্ট অলসো থিঙ্কস দ্যাট আমি যদি এখন চর এলাকাতে ইকোনমিক জোন অ্যাপ্রুভাল দিতে যাই তাহলে সেখানে যে আমার ইনফ্রাস্ট্রাকচার কানেক্টিভিটি করার জন্য যে ইনভেস্টমেন্ট প্রয়োজন হবে সেটাও কিন্তু ব্যয়বহুল Which one to go for first? Manoniyo, asker chief guest, I would like to draw your attention that economic zone is absolutely a long-term plan. And so are your investments in roads and connectivity and power and distribution. We will be able to create a lot more jobs jela bhittik jodi amaderke economic zones gulo chor elakate niye jawar পারমিশন দেওয়া হয় আই নো দ্যার ইজ নো রেস্ট্রিকশন বাট আমাদের কিন্তু সেখানে যখনই আমরা এই ধরনের জায়গাগুলো নিয়ে যাচ্ছি সেখানে অবভিয়াসলি ওয়ান্স আগেন আই রিপিট দ্যাট আই আন্ডারস্ট্যান্ড দ্যাট গভর্নমেন্ট হ্যাজ ইটস লিমিটেশনস বাট আমাদেরকে আসলে যদি পুরো দেশভিত্তিক ইকোনমিক ডেভেলপমেন্ট আনতে হয় তাহলে আমাদেরকে সেই ধরনের জায়গাগুলোতেই যেতে হবে ধন্যবাদ থ্যাংক ইউ ধন্যবাদ জনাব হোসেন খালেদ সুন্দর একটা প্রস্তাবনা দিয়েছেন বিদ্যুৎ উৎপাদন নিয়ে আমরা সরকারের সাফল্য সম্পর্কে আমরা সবাই জানি তবে রিনিউয়েবলসের ব্যাপারে সরকারের পলিসিস কী এবং কারণ এসডিজি অ্যাটেন করতে গেলে রিনিউয়েবলসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং আমাদের যে রিভারাইন ওয়াটার বেসড যে জেনারেশন সেখানে পরিকল্পনা কিছু আছে কি না এই ব্যাপারে সরকারের একটু মতামত আমরা জানতে চাই আমি আহ্বান জানাচ্ছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হোসেন হু ডাইরেক্টর জেনারেল পাওয়ার সেল পাওয়ার ডিভিশন মিনিস্ট্রি অফ পাওয়ার এনার্জি অ্যান্ড মিনারেল রিসোর্সেস স্যার আপনার সময়ও দুই তিন মিনিটের মধ্যে আপনি শেষ করলে ভালো হবে আপনি কি আছেন এখানে আমি আছি ধন্যবাদ আপনাকে তবে শুরুতে বলে রাখি যে আপনারা প্রাইভেট সেক্টর রোল নিয়ে আলাপ করছেন আপনাদের বড় কাউন্টার পার্ট কিন্তু পাবলিক সেক্টর And so far I have seen that there is no visible participatory from the public sector other than me. So Shekhatra, I deserve more time. And he is the chief guest. You cannot identify me from either part. Thank you, sir, for your overruling my statement. Dhanyabad, Dr. Nazneen, attyanto sabolil ebong confident presentation er jonno. Tobe ami টাইটেলটাতে সেই কনফিডেন্সটা দেখিনি আমি বলবো কারণ পটেনশিয়াল আমার এই পটেনশিয়াল শব্দের উপরে আমার রিজার্ভেশন আছে বিকজ ইউ সি ইউ হ্যাভ টু বি কনফিডেন্ট পটেনশিয়াল ইজ সামথিং যে এই লোকটার পটেনশিয়াল আছে কাজে লাগতে পারে না লাগবে ইউ আর ভেরি মাচ ইন দিস রোল অ্যান্ড ইউ হ্যাভ টু প্লে দ্য রোল সেটা আমার অন্তপক্ষে পাবলিক সেক্টর থেকে আমাদের বরং এই আশটা থাকবে কারণ আমি বিদ্যুতে কাজ করে আপনি কিছু বলেছেন যে বিদ্যুৎ সেক্টরে কীভাবে প্রাইভেট সেক্টর তার কন্ট্রিবিউশন রাখছে আপনি যা বলেছেন তার থেকে বেশি রাখে একটু কন্তপক্ষে আই ক্যান রিকগনাইজ আই ক্যান গিভ ইউ দ্যাট কনফিডেন্স কারণ হলো আমাদের যে আমরা যে এখন বলে যে 20,000 মেগাওয়াটের যে আমরা উৎপাদন ক্ষমতা এর কিন্তু মোর দেন 50% কামস ফ্রম দ্য প্রাইভেট সেক্টর বিকজ উই ইনক্লুড দ্য ক্যাপটিভ পাওয়ার অ্যান্ড ক্যাপটিভ পাওয়ারস আর রান বাই দ্য প্রাইভেট সেক্টর সো এই সেটা বলে আমি দু তিনটা শুধু আমি যেহেতু সময় কম পেপার উপরে দু তিনটা কথা বলবো সেটা হলো একটা হলো যেমন আমাদের থ্যাংক ইউ চেয়ারও কিন্তু উনি রিকগনাইজ করছেন যে অ্যাফোর্ডেবল এবং যে রিলায়েবল ইলেকট্রিসিটির জন্য কিন্তু একটা রোল যেটা আছে যেটা প্রাইভেট সেক্টরের এবং ইনভেস্টমেন্টের সেটা আমরা ফিল করি প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে যে অনেকগুলো ইস্যু যেমন আমাদের একজন ডেজিগনেটেড ডিসকাশনটা বলেছেন যে কিছু জায়গায়
আরও রোল প্লে করার আছে। আমি মনে করি যে আরেকটা জায়গা সেটা হলো যে এই যে ট্রান্সফরমেশন অফ কর্পোরেট কালচার ফ্রম প্রাইভেট টু পাবলিক, দ্যাট ইজ অলসো ইম্পর্টেন্ট, যেটার ইনফ্যাক্ট আমি মনে করি যে এই যে পাবলিক সেক্টর নিউটিসের আজকের মাননীয় প্রধান অতিথি, যে উনি আসার পরে আসলে যে পাবলিক সেক্টর যে অনেক কিছু বিয়ন্ড দ্য ব্যুরোক্রেটিক নর্মস কাজ করতে পারে সেটা কিন্তু আমরা পাইছি আজকের যে অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথির কাছ থেকে। আমি মাঝে মাঝে ওনাকে ফলো করার চেষ্টা করতাম, তো আমার কলিগরা দুষ্টামিকে বলতো যে তুমি তো আদার স্যার স্টাইলে কথা বলার চেষ্টা করতে পারি না, স্যারের মতো কাজ করতে গিয়ে আমি কিছুদিন আগে মাইল অ্যাটাক হয়ে গেছে, পারি নাই গত 1 তারিখে। আপনাদেরকে একটা কথা বলি যে সেটা এমন হতো যে কখনো স্যার দেশের বাইরে কোনো একটা ইমেল দিয়েছি, আই গট ইনস্ট্যান্ট রিপ্লাই, পরে দেখলাম যে এটা হয়তো রাত্রে 3টা, তো ভাবতাম যে স্যার যদি পারে তাহলে কেন আমরা পারবো না, কিন্তু পারি নাই, ফেল করেছি। রোল 7টাকে আমি মনে করি যে আপনি আন্ডারমাইন করেছেন, রোল 7 যে ইলেকট্রিসিটি, সেখানে কিন্তু প্রাইভেট সেক্টরের অনেক রোল আছে, যেটা উনি বললেন যে রিনিউয়েবলস, এবং সেখানে যখন প্রজেক্টগুলি আপনি আইডেন্টিফাই করছেন, দেয়ার ইজ এ ভেরি ভাইটাল প্রজেক্ট হোয়ার প্রাইভেট সেক্টর প্লেজ দ্য ভাইটাল রোল, RERED2 অফ দ্য ওয়ার্ল্ড ব্যাঙ্ক প্রজেক্ট, যেটা ইটকলের মাধ্যমে অল দ্য পার্টনার অর্গানাইজেশন অল প্রাইভেট ফ্রম প্রাইভেট সেক্টর। সো আমরা কিন্তু বিদ্যুতে উই হ্যাভ ওপেন্ড আপ, এবং এখনও কিন্তু প্রাইভেট সেক্টরের যে স্ট্রাগলটা চ্যালেঞ্জের ক্ষেত্রে যে কথাটা আপনারা বললেন যে এখনও যে চ্যালেঞ্জে যখন আসছে ওই কথা আবার আসছে, এনার্জিটা আসছে, যদিও আমরা চাই যে আসলে আর এনার্জিকে আপনারা আর এভাবে দোষারোপ করবেন না, কারণ আমরা কিন্তু আমরা এখন আপনাদেরকে বিদ্যুৎ দিতে পারছি, একটা জায়গায় পারি না সেটা হলো রিলায়েবল কোয়ালিটি ইলেকট্রিসিটি, এবং সেটার জন্য কিন্তু প্রাইভেট সেক্টরের রোল ইজ দেয়ার, কারণ হলো এই কোয়ালিটির জন্য ইট স্টার্টস ফ্রম দ্য কনজিউমার, কনজিউমার কী ধরনের অ্যাপ্লায়েন্স ইউজ করতেছে, ইকুইপমেন্ট ইউজ করতেছে, ইউজার প্যাটার্নটা কীরকম, সেটা থেকে স্টার্ট করে আমাদের পর্যন্ত এই পুরোটাই কিন্তু সবার একটা রোল রয়েছে। তো শেষ করছি, যে আমার মনে হয় যে আমরা আজকের যে অনুষ্ঠানটা হলো সেটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, আমি শুধু একটু জোর দিতে চাই যে আসলে SDG অর্জন করতে হলে প্রাইভেট সেক্টর অ্যান্ড পাবলিক সেক্টর শুড প্লে 50-50 পার্টনারশিপ। থ্যাংক ইউ ভেরি মাচ। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এখন যাচ্ছি মেট্রোপলিটন চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির মহাসচিব ফারুক আহমেদ সাহেবের কাছে। আপনার সময় 2 মিনিট। ধন্যবাদ স্যার। আমি প্রথমত একটা, আমি আমার 4-5টা পয়েন্ট আছে, খুব দ্রুত বলবো। একটা হচ্ছে গভর্নেন্স ইস্যু, প্রাইভেট সেক্টর আমি মনে করছি প্রস্তুত না SDG ইমপ্লিমেন্ট করার জন্যে, কারণ হচ্ছে আমরা ঢাকা চেম্বারের মতো করে কাজ করছে, মেট্রোপলিটন চেম্বারের মতো করে কাজ করছে, চিটাগং চেম্বার, আমরা ইন আইসোলেশন কাজ করছি, ইন আইসোলেশনে গেলে আমরা কে কী করব, কোনটা করব, আমরা নিজেরা জানি না, বুঝি না। সো ইটস এ বিগ চ্যালেঞ্জ। সরকার কিন্তু অর্গানাইজড, স্যার আছেন, ওনার নেতৃত্বে মিনিস্ট্রিগুলো আছে এবং তাদের কাজ ভাগ করা আছে। প্রাইভেট সেক্টরে এই জিনিসটা করতে হবে। 2016 সালের নভেম্বর মাসের শেষ সপ্তাহে ওয়েস্টিন হোটেলে একটা মিটিং হয়েছিল, অর্গানাইজড বাই UN রেসিডেন্ট কোঅর্ডিনেটর, ওই সময়ের যিনি ছিলেন নর্থ মায়াসপে স্যার ছিলেন, আপনি ছিলেন স্যার, তখন একটা প্রাইভেট সেক্টর কোঅর্ডিনেশন বডিও করা হয়েছিল, বাট আনফর্চুনেটলি উই হ্যাভ নট বিন এবল টু বি সাকসেসফুল, উই কুডন্ট গেট দি প্রাইভেট সেক্টর টপ লিডার্স টু অ্যাসেম্বল টুগেদার বিকজ অফ টাইম কনস্ট্রেন্ট, ওনাদের সময়ের অভাব ছিল স্যার। আই ওয়াজ অ্যাক্টিং এজ দি কোঅর্ডিনেটর, যাই হোক এটাতে বেশি সময় ব্যয় করবো না। নাম্বার 2 ইস্যু স্যার, সেটা হচ্ছে SDG বাস্তবায়নের জন্যে আমাকে এই যে 60.9% যে ইন্ডিভিজুয়াল প্রপার্টারশিপ আছে তাদেরকে অনবোর্ডে আনতে হবে। মেট্রোপলিটন চেম্বারের মেম্বার, চিটাগং চেম্বারের মেম্বাররা কিন্তু অলরেডি যা করছেন ইনডিরেক্টলি ইটস কন্ট্রিবিউটিং টু দি ডেভেলপমেন্ট অর ইমপ্লিমেন্টেশন অফ দি SDGs। সেইখানে যেতে হলে আমার 90% হচ্ছে ইনফর্মাল সেক্টরে, আমার ওয়ার্কফোর্সে 50 মিলিয়ন ওয়ার্কফোর্স আমার হচ্ছে ইনফর্মাল সেক্টরে, তাদেরকে আনার জন্য আমাকে সচেষ্ট হতে হবে। সেইটার জন্যে আমাকে ফোকাস করতে হবে এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের জন্য, জব ক্রিয়েশন অটোমেটিক হবে, জব ক্রিয়েশন আমার আলাদা করে করার দরকার নেই। আমি যদি আজকের যে বাদাম বিক্রি করছে রাস্তাতে তাকে যদি আমি বুঝাতে পারি তোমার এই বাদামটার সাথে যদি একটু বিট লবণ, ইনস্টেড অফ নর্মাল লবণের বদলে একটু বিট লবণ দিয়ে দেওয়া যায়,
এটা খাবে, মানুষ বেশি খাবে এবং আমার মতো ডায়াবেটিক পেশেন্ট হলে আরও বেশি খাবে ওইটা। তো এই ধরনের এন্টারপ্রেনারশিপটা আমাদের মধ্যে ডেভেলপ করতে হবে স্যার। যাই হোক, আরও দুটো পয়েন্ট বাদ দিয়া, এক মিনিট স্যার, এসডিজির গোলগুলোকে প্রায়োরিটাইজেশন করতে হবে। সব 17টা গোল আমার অ্যাচিভ করার দরকার নাই। মেট্রোপলিটন চেম্বার কিন্তু আমরা এটার উপরে কাজ অলরেডি করতেছি, অনেক দূর আগিয়ে গিয়েছি। আমি হয়তো ভ্যালিডেশন করতে পারি না, যার ফলে এটা আপনাদের কাছে সার্কুলেট করবো না এই মুহূর্তে, যে কোনগুলো আমাদের হাইয়েস্ট প্রায়োরিটি, কোনগুলো আমাদের মিডিয়াম প্রায়োরিটি, কোনগুলো আমাদের স্লো প্রায়োরিটি। দেন নাম্বার থ্রি হচ্ছে স্যার, যে কোন কোন গোলগুলাতে আমার যে 60% এন্টারপ্রেনার আছে তারা কিন্তু হোয়াট ইজ কল রেসপন্সিবল কনজাম্পশন এগুলো তারা বোঝে না। আমাকে এমন ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হবে তারা যেটা বুঝে। তো কোন কোন গোলগুলার এগেনস্টে কী কী ধরনের বিজনেস অপরচুনিটিজ আছে সেগুলো আমরা মেট্রোপলিটন চেম্বারের পক্ষ থেকে কিন্তু আইডেন্টিফাই করে ফেলেছি, যেহেতু আমরা এখনও ভ্যালিডেট করতে পারি না, সেই জন্য আমি এখানে প্রকাশ করছি না স্যার। আমাকে বলতে হবে যে এইখানে বিজনেস অপরচুনিটি আছে, তখন সে এখানে ইনভলভ হবে আমার এজ এ গভর্নমেন্ট। আমি তখন অটোমেটিক্যালি দেখবো যে আমার গোল অ্যাচিভ হয়ে যাচ্ছে। লাস্ট হচ্ছে স্যার ফাইন্যান্সিং। আমাদের এসডিজি ফাইন্যান্সিংয়ে এই এই একসাথে $900 বিলিয়ন কথা বলে স্যার লাভ নেই, আমরা ভয় পেয়ে যাই স্যার। আমাদের যদি সিস্টেমটাকে একটু চেঞ্জ করা যায়, ফাইন্যান্স মিনিস্টার বলছিলেন আমাদের বাজেটটা যদি একটা প্রভিশনাল 5 বছরের বাজেট করা যায়, সেইখানে প্রতি বছর বছর আলাদা আলাদা করে বাজেট দেওয়া যেতে পারে। যাই হোক স্যার, এগুলো নিয়ে বিস্তারিত আলাপ হতে পারে। তো অনেক ধন্যবাদ, আমি হয়তো সময় ওভারশুট করে ফেলেছি, আর একটু সময় বেশি থাকলে ভালো হতো। থ্যাংক ইউ ভেরি মাচ। ধন্যবাদ ফারুক সাহেব। ঢাকা চেম্বার, মেট্রো চেম্বার, চট্টগ্রাম চেম্বার মিলে কিন্তু অলরেডি একটা সাকসেসফুল মডেল তৈরি করেছে। সুতরাং এসডিজির ব্যাপারেও যদি এরকম কিছু করার প্রয়োজনীয়তা মনে হয়, আমার মনে হয় উই ক্যান অল ওয়ার্ক টুগেদার। ওকে স্যার, সো দ্যার অফার ইজ ওপেন, ডিসিসিআই ক্যান টেক দ্য লিড অ্যান্ড উই ক্যান অলওয়েজ ওয়ার্ক টুগেদার। থ্যাংক ইউ ভেরি মাচ। আচ্ছা, নাজির আপার প্রেজেন্টেশনে রোল অফ রেমিটার্স অ্যাব্রডের একটা ইম্পর্টেন্ট রোল উনি বলেছেন। আমাদের, আমরা খুব লাকি, আমাদের মধ্যে আছেন আমাদের ফর্মার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব শেকিল চৌধুরী, উনি আবার চেয়ারম্যান হচ্ছেন সেন্টার ফর এনআরবি। আপনি যদি পলিসি সংক্রান্ত কোনো সহায়তা চান, সো দ্যাট দিস ক্যান বি ফার্দার মোটিভেটেড অ্যান্ড স্টিমুলেটেড, 2 মিনিটের মধ্যে বলুন। অনেক ধন্যবাদ মডারেটর, ধন্যবাদ প্রেসিডেন্ট। প্রবাসীদেরকে ইনভলভ করা এসডিজিতে যদি আমরা সত্যিকার অর্থে করতে পারি, যেটি ডক্টর নাজিন কিছুটা টাচ করে গেছেন, $15 বিলিয়ন প্রতি বছর আসছে একটা ক্যাশ মানি বাংলাদেশে, একটা ক্যাশ কাউ আসছে $15 বিলিয়ন প্রতি বছর। আমরা প্রায় 7 থেকে 10 লক্ষ লোক প্রতি বছর কর্মের উদ্দেশ্যে বিদেশে পাঠাচ্ছি। দুটো জায়গায় কিছুটা সমস্যা আছে, এক হচ্ছে রেমিটেন্সগুলো সংগ্রহের ব্যাপারে। এখন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এখনও সহজ থাকলেও ইউরোপ আমেরিকার দেশগুলোতে বেশ কঠিন। এখানে ব্যাংকিং চ্যানেলে আমাদের ভূমিকা রাখাটা কঠিন হচ্ছে। লন্ডনের ব্যাংকগুলো আমাদের বাংলাদেশি অর্গানাইজেশনগুলোর ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে দিচ্ছে না। এই জায়গাগুলোতে কীভাবে করা যায়? আমেরিকাতে আগে রেমিটেন্স যেভাবে ফ্রিলি পাঠানো যেত, এখন সেটা করা যায় না। একটা সার্টেন অ্যামাউন্টের পরে, $2,000-3,000 পরেই কিন্তু তারা ক্রস চেক করা শুরু করে দেয়। এই বিষয়গুলো সামনে নেওয়া উচিত। এবং যে ওয়ার্কার্স এই রিমিটেন্সগুলো সংগ্রহ করছে, উপার্জন করছে, এই পাঠানোর প্রক্রিয়াটার মধ্যে দুনিয়ার যত যন্ত্রণা, আমি শ্রদ্ধা আবুল কালাম আহমেদ ভাইকে বলবো, আপনার নলেজে আছে মালয়েশিয়া কেসটা, আপনারা দেখেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলতে বাধ্য হয়েছেন বাংলাদেশি অরিজিন একজন ব্যক্তি এই সিন্ডিকেশন করে প্রসেসটাকে জটিল করে ফেলেছেন, যিনি মালয়েশিয়াতে থাকেন। তো সুতরাং আমরা এই প্রসেসটাতে গিয়ে কম্পিটিটিভনেসটা যদি ডেভেলপ করতে পারি, ওখানে কিন্তু স্ক্রিনিং প্রসেসটা জরুরি। আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রীকে নিয়ে কথা বলেছি, উনি নিজে ওনার ওখানে ওনার সামনে মানুষজন বলেছেন যে আপনার প্রসেসের মধ্যে এত গলদ আছে যেটার কারণে আমরা এই আপনার এই মাইগ্রেশন কস্টটাও কমাতে পারছি না। 5 লক্ষ টাকা দিয়ে যাচ্ছে 2 বছরের চুক্তিতে, সেখানে গিয়ে সে 5 বছর করে এটা উপার্জন করতে পারছে না। এই প্রসেসটা কিন্তু গভর্নমেন্টের পলিসির একটা সাপোর্ট দরকার আছে। কল্যাণ তহবিলের একটা বড় অঙ্কের টাকা গরিব শ্রমিকরা জমা করে রেখে যায়, আমরা জানি এগুলো দিয়ে বেশ কিছু বিদেশে মোটিভেশনাল কাজ করবার জন্য সরকারি কর্মকর্তারা যান। এখানে আসলে ভূমিকাটা কীভাবে এটার ইউটিলাইজেশনটা হচ্ছে আপনার নজরে আমি বিশেষভাবে আনতে চাই, কারণ এটা আমি বহুবার বহু জায়গায় বলে দেখেছি, এটার কাজ করানো যাচ্ছে না। প্রচুর টাকা আছে এটা দিয়ে ব্যাংক করা হচ্ছে, প্রচুর টাকা আছে এটা দিয়ে ডেলিগেশন পাঠানো হচ্ছে, আউটকামটা কী আছে এটার ব্যাপারে যদি একটা ভূমিকা আপনি অন্তত আপনার তরফ থেকে নেন। এসডিজিতে এই 13 মিলিয়ন মানুষের যথেষ্ট ভূমিকা করার সম্ভাবনা আছে। থ্যাংক ইউ ভেরি মাচ। থ্যাংক ইউ শেখিল চৌধুরী।
এসিজেড নিয়ে অনেক বিষয় আলোচনা হয়েছে এবং রোল অফ স্পেশাল ইকোনমিক জোন সম্পর্কে আলোচনা হয়েছে। আমার প্রাক্তন সভাপতি কিছু মন্তব্য করেছেন চর অঞ্চলে নিয়ে যাওয়ার জন্য। ডিজাস্টার রিস্ক একটা বিরাট ব্যাপার, আপনারা দেখছেন অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্রে ফ্লাডস হচ্ছে, সাইক্লোনস হচ্ছে, হারিকেনস হচ্ছে, আমরাও এমন একটা জিওগ্রাফিক্যাল পজিশনে আছি যে দিস এসিজেডস ক্যান বি ভালনারেবল। সো আমি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ মহসিনকে, আর উই প্রিপেয়ার্ড টু টেক অন দিস রোলস আন্ডার দি রোল অফ এসডিজি, হোয়াট ইজ দ্য মিনিস্ট্রিজ প্ল্যান অ্যান্ড হাউ আর উই কোঅর্ডিনেটিং উইথ বেবজা অ্যান্ড বেজা ইন দ্যাট রিসপেক্ট? জি জি, আমি এই দুই মিনিটের সময় এর মধ্যে এতটা বলা যাবে না। আমি প্রথম আমার কার্ডটা দেই নাই, পরে দিলাম যে এই তথ্যটা তোরা দরকার। থ্যাংক ইউ। প্রথম হলো যে পেপারটা যেটা হয়েছে, ঠিক আছে, অনেক কিছু এসেছে, কিন্তু একটা বিরাট একটা দিক এখানে আসে নাই যেটা আসলে আরও ভালো হতো। শুধু ডেভেলপমেন্ট না, কিন্তু আমাদের টাইটেলটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। ডেভেলপমেন্টের সাথে দুর্যোগের সাংঘাতিকভাবে একটা রিলেশন আছে এবং প্রিপেয়ারনেসের একটা বিশাল বিষয় আছে। পৃথিবীর বহু দেশ এগোচ্ছিল, কিন্তু দুর্যোগের কারণে কিন্তু বারবার হুঁচট খাচ্ছে। অতএব এই 2015 সালে পৃথিবীতে দু তিনটা ডকুমেন্ট, ভেরি ইম্পর্টেন্ট ডকুমেন্ট হয়েছে, তার মধ্যে একটা সাস্টেনেবল যেটা সেন্দাই ফ্রেমওয়ার্ক এবং একটা হয়েছে আমাদের এই এসডিজি, এবং এই দুইটা এতটা পরিপূরক। এবং দিস ইজ দ্য ফার্স্ট টাইম, এর আগে যেটা ছিল সেখানে কিন্তু এরকম ছিল না, সেন্দাই ফ্রেমওয়ার্কে প্রাইভেট সেক্টরকে সিরিয়াসলি ইনভলভ করা হয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ চারটা পিলার। সেখানে এত বড় ডকুমেন্টের মধ্যে চারটা পিলারের মধ্যে তিন নম্বর পিলার হলো সেখানে ইনভেস্ট রিগার্ডিং প্রিপেয়ারনেস। এমনও বলে এখন যে সাত টাকায় যদি আমরা এক টাকা ইনভেস্ট করি প্রিপেয়ারনেসের ক্ষেত্রে, সাত টাকা আমাদের সেভ হবে। আমি যে কথাটা বলতে চাই, কালকে 10:32 যখন একটু নাড়াচাড়া দিল, দেখেন আমরা কিন্তু সব ভুলে গেছিলাম পৃথিবীর, বাংলাদেশ কিন্তু সাংঘাতিক ভালনারেবল। 80% অফ দ্য টোটাল পপুলেশন অফ আওয়ার কান্ট্রি অ্যাজ ওয়েল অ্যাজ 73% অফ আওয়ার ল্যান্ড মাস ইজ ভালনারেবল টু আর্থকোয়াক, ইটস এ মেগা ডিজাস্টার। আপনার নেপাল আর্থকোয়াক, ইট ওয়াজ আসলে কল, এটা আমাদের জন্য একটা ই ছিল, সতর্কবাণী। আমরা যখনই মেগা ইনভেস্ট করবো, বিশেষ করে আমরা ইপিজেড করি, যাই করি, আমাদের জোনিং যেটা করা হয়েছে বাংলাদেশকে চারটা জোনে ভাগ করা হয়েছে অ্যাকর্ডিং টু আর্থকোয়াক ইয়ে, কারণ আমাদের দুইটা কিন্তু ফল্ট এখানে আছে, সিলেট থেকে ওইদিকে একটা জোন, ঢাকার। আমরা যখন মেগাটা করি এই অ্যানালাইসিসটা করি না, আমরা ইদানিং যেটা চেষ্টা করছি, কোনো ইন্ডাস্ট্রি করতে গেলে, কোনো ফ্যাক্টরি করতে গেলে যেটা আমরা এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট করি, এখন DIA করতে হবে, ডিজাস্টার ম্যানেজমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা করতে হবে। তো আমি আশা করছি সেই সাইডটা স্যার নিশ্চয় বলবেন যে এই সাস্টেন যদি করতে চাই ডেভেলপমেন্টকে, অবশ্যই প্রিপেয়ারনেসটাকে কনসিডার করে এটাকে সিরিয়াসলি অ্যানালিসিস করে আমাদের ইনভেস্টমেন্ট করা উচিত। থ্যাংক ইউ ভেরি মাচ। থ্যাংক ইউ স্যার। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনি কিছুটা বলেছেন বাট পুরোপুরি বলেননি, বিজনেস কন্টিনিউটি প্ল্যান, এই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। দিস ইজ এন এরিয়া ওয়ার দ্য চেম্বার অ্যান্ড আদার বডিজ উই নিড টু ওয়ার্ক টুগেদার। BCP ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। থ্যাংক ইউ। এখন আমি বক্তব্য রাখার সুযোগ দিতে চাই তরুণ আমাদের পুরনো ঢাকার ব্যারিস্টার অ্যান্ড অ্যাডভোকেট সিয়ামকে। সিয়াম মালিক, তোমার সময় 2 মিনিট, রেলিভেন্ট টপিকের উপরে সুন্দর করে তোমার মতামত দাও। থ্যাংক ইউ ভেরি মাচ। গুড আফটারনুন অল, ব্যারিস্টার মোহাম্মদ সিয়ামউদ্দিন মালিক। ওয়ান থিং আই ওয়ান্ট টু টক অ্যাবাউট ইজ দ্যাট দ্য স্মল কোম্পানিজ অফ বাংলাদেশ, দে প্লে এ ভেরি ইম্পর্টেন্ট রোল ইন অ্যাচিভিং দ্য সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস অফ বাংলাদেশ, বাট হোয়াট দে ল্যাকিং ইজ কনফিডেন্স। I think the government, one of the challenges that government should take in mind, that they should guide and properly nourish the small companies, for example making opening training centers so that they can teach them that how they use technologies to be more efficient, and so that they can make such quality products so that they can not only do business within the country but also export to different foreign countries. And especially I'm talking about European countries. We have our products such as agricultural products and leather products, we do export, but we have other products as well. We are now making, we are developing in IT sectors, we are making different electronic products. If you think about Korea, during the Korean War, what was the condition of South Korea? And now look at them now. They are the owners of one of the leading brands of the company, of the world. So this is what I want to talk about, that if we could focus on export and if we
could export our goods to especially European countries, there will be a greater revenue. And one more thing I want to talk about is we do send our labors to countries like Saudi Arabia and Dubai, and Malaysia. If we focus on sending them to different European countries and United States, that will be very helpful in increasing the revenue of Bangladesh and achieving the sustainable development goals. Thank you very much. Thank you. I have three more speakers. I would like to wrap it up in five more minutes. So ami ahoban janabo apnader boktobbo sankhepe pesh korben. Ami ekhon ahoban janachi prakton vice president Dhaka Chamber, Mr. Abu Huraira. Thank you, Mr. Chair. আমি সর্বপ্রথম এসডিজি তে মাল্টিমোড ট্রান্সপোর্ট সিস্টেমের উপর কথা বলতে চাচ্ছি। বিষয় এটার উপর খুব যে গুরুত্ব দেওয়া হচ্ছে বলে আমার মনে হয় না। আমরা যে এই যে কিছুদিন আগে একটা ওই ক্যাওটিক সিচুয়েশন ছিল, তার মধ্যে আমরা রিভারেইন রোডের উপর অতিরিক্ত বেশি আমরা চাপ দিচ্ছি, রেলওয়েকে একদম উপেক্ষা করতেছে। সিটি রেলওয়ে বলতে কিছুই নাই। আপনি জানেন মুম্বাইতে শুধুমাত্র সার্ফেস ট্রেন, অর্থাৎ কোনো এই ওভারসিজ ট্রেন বা যেটা আমরা মেট্রো বলি না, 6 মিলিয়ন পিপল এভরি ডে ট্রাভেল ইন সার্ফেস ট্রেন। আমাদের কিন্তু এই জিনিসটা আছে। আমরা চায়নার থেকে যে ডেমোগুলো আমদানি করলাম, এখানে কিন্তু কর্মকর্তারা 21 বার চায়না গেলেন। আমাদের যদি প্রাইভেট সেক্টর থেকে 2-4 জন নিয়ে যেতেন, আমরা এসিওয়ালা নিয়ে আসতাম, স্লাইডিং ডোরওয়ালা নিয়ে আসতাম, একজন করে উঠে, এবং এই যে প্ল্যাটফর্মের সঙ্গে সিঁড়িগুলো যুক্ত নাই, মানুষ উঠতে দেরি হয়। আমি শুধু একটা কথাই বলে আমার বক্তব্য শেষ করব যে এই মেট্রো রেল তো হবে এবং সেটার জন্য সময় লাগবে। ইতিমধ্যে আপনারা গতকালকে বিবিসি বলেছে যে পদ্মা সেতু 4 বছর প্রলম্বিত হবে, তাই বলে কি আমরা 4 বছর বসে থাকবো? লোকজন কি উত্তর ওই দক্ষিণবঙ্গে যাবে না? নিশ্চয়ই যাবে। তো আমার বক্তব্যটা হচ্ছে যে প্রাইভেট সেক্টরকে মোর অ্যান্ড মোর এম্পিসাইজ করেন, তাদেরকে যথাযথ জায়গায় নিয়ে যান। আমরা জানি যে আমাদের এই চেম্বার থেকে যখন 1974-এ আনোয়ার সাহেবের নেতৃত্বে ভারত থেকে যে কাপড় আমদানি করার জন্য আনোয়ার সাহেব নিয়ে গেছিলেন, উনি মাননীয় তখনকার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে কথা বলে সেখানে বলেছেন আমাদেরকে সাবসিডাইজ রেটে দেওয়া হোক। তো আমিও সেটাই বলতে যাচ্ছি যে আমরা এই কাজগুলো করার জন্য এই যে ডেমো আনলাম বোথ সাইড ইঞ্জিন, এটার কোনো লাভ হলো না। 650 কোটি টাকা দিয়ে এনে কী হয়, এখন সকালে একবার নারায়ণগঞ্জ থেকে ছাড়ে আর এখানে যে উচিত ছিল নারায়ণগঞ্জ টু গাজীপুর শাটল ট্রেনের মতো চলাচল করবে। আমি শুধুমাত্র লাস্ট একটা উদাহরণ দিয়ে শেষ করতে চাই যে সিনজু আবে জাপানের প্রধানমন্ত্রী ভারত গেছিলেন, একটা মিনিট তো মোদী ওনাকে গঙ্গা যাত্রা করলেন এবং বুলেট ট্রেন নিয়ে আলোচনা করলেন। 3 ঘন্টা গঙ্গা যাত্রা করার পর মোদীকে সিনজু আবে বলতেছেন 3 ঘন্টা আমার এখানে ভ্রমণ করাইলেন, তো বুলেট ট্রেন চান কেন? ধন্যবাদ। ধন্যবাদ জানাবাবু হরাইরা, আপনি বোধহয় আপনার লাস্ট কমেন্টের মাধ্যমে কিছু সাজেশন দিলেন আবার। জনাব আহমেদ হোসেন মজুমদার, 2 মিনিট স্যার। থ্যাংক ইউ কমিশনার, কোঅর্ডিনেটর। আমার বেশি ইয়ে হলো বেশি না, প্রথমে আমি বলতে চাচ্ছিলাম যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, আমরা তো মিলেনিয়াম ডেভেলপমেন্ট আমরা 2010 সালে আমরা প্রাইজ পেয়েছি, যা সাস্টেনেবল ডেভেলপমেন্ট আমরা আশা রাখি পাবো। তবে এটার জন্য আমরা একটা জিনিস আমার পক্ষে এখন পর্যন্ত খুবই, আমাদের যে 3টা সেক্টর মেইনলি ইকোনমিক ডেভেলপমেন্টের সঙ্গে সংযুক্ত, একটা হলো ইন্ডাস্ট্রি, একটা হলো এগ্রিকালচার সেক্টর, অ্যানাদার ইজ সার্ভিস সেক্টর মেইনলি। তো এই এগুলোর মধ্যে এগ্রিকালচার সেক্টরটা মনে হয় যে স্টিল আমরা পিক আপ করতে পারিনি, বিকজ নেগলিজেন্সি অনেক আছে। আর এগ্রিকালচার সেক্টরে বিশাল একটা জনতা কাজ করে, ওগুলো এটা এখানে আসেনি। তো সুতরাং আমি অনুরোধ করব যে এই এগ্রিকালচার সেক্টরের উপরে সরকার পক্ষ থেকে আরও একটু জোর দেওয়ার জন্যে। তো একটু আমি এইখানকার যে পেপার তৈরি করেছেন ডক্টর নাজনীনকে ধন্যবাদ দিই, প্রচণ্ড ভালো একটা ইয়ে কাজ হয়েছে, উনি খুব সুন্দরভাবে সব কিছু উঠেছে। তবে একটি পয়েন্ট সম্বন্ধে আমি একটু বলতে চাচ্ছি, সাম সিগনিফিকেন্ট প্রজেক্ট অ্যান্ড ইনিশিয়েটিভ ইন বাংলাদেশ ইন রিলেশন টু এসডিজি অ্যাটেনমেন্ট। সেখানে আপনার SDG 9 সম্বন্ধে বলেছেন যে ব্যারিয়ার রিমুভাল টু দি কস্ট এফেক্টিভ ডেভেলপমেন্ট অ্যান্ড ইমপ্লিমেন্টেশন অফ এনার্জি স্ট্যান্ডার্ড অ্যান্ড লেভেলিং, এইসব এই জিনিসটা কোন দিকে ব্যারিয়ার কোনটা মেন করতেছেন আমি পুরোপুরি জিনিসটা বুঝতে পারিনি। আপনি অনুগ্রহ করে যদি এটাকে ক্লারিফাই করেন যে এই ব্যারিয়ারটা কী ব্যারিয়ার, এবং এইটা সাস্টেনেবল
রিমুভাল অফ দ্য কস্ট এফেক্টিভ, মেইনলি কস্ট এফেক্টিভ ব্যারিয়ার বলতে মনে মনে হয়। তো সেই জিনিসটা কি, এই জিনিসটা আপনাকে প্লিজ ক্লারিফাই টু অল আস। থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ ফর কিপিং দ্য টাইম, 1 মিনিট অ্যান্ড 45 সেকেন্ডস। জনাব এ কে ডি খায়ের এম খান, আমি আশা করছি আপনিও 1.5 মিনিটের মধ্যে শেষ করবেন। ধন্যবাদ মডারেটর। বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা আজকে এসডিজি সম্বন্ধে বেশ অনেক কথা বলেছেন, ব্লু ইকোনমি সম্বন্ধে কিছু বলা হয়নি। ব্লু ইকোনমি আমাদের অয়েল গ্যাস এবং ডিপ সি ইন্ডাস্ট্রি গ্রো উঠতে পারে, সেখানে ইয়ে হতে পারে। এখন আমাদের দেশে একটা নতুন সেক্টর খুলে গেছে, মোটর সাইকেল ইন্ডাস্ট্রি অনেকে ব্যবহার করছে, এর কম্পোনেন্ট তৈরির জন্য আমাদের দেশে অনেক অপরচুনিটি আছে, সেই দিকে আমরা দেখতে পারি। ফুড ওয়েস্ট ম্যানেজমেন্টে আমরা এনার্জি এবং ফুড ওয়েস্ট ম্যানেজমেন্ট থেকে বায়ো ফার্টিলাইজার তৈরি করতে পারি, সেটাও আমাদের দেখতে হবে। আর চ্যালেঞ্জের মধ্যে এখনও আমরা ঢাকা চিটাগাংয়ে 8 থেকে 12 ঘন্টার মধ্যে বসে আছি, এইটা ফার্স্টে ট্রেন আপনাদের ব্যবস্থা করতে হবে, যাতে ঢাকা চিটাগাংটা হলো আমাদের কমার্শিয়াল সিটি, সেটার সঙ্গে ঢাকার সাথে যদি ফার্স্টে ট্রেন না হয় তাহলে আমাদের সব এসডিজি বলেন যাই বলেন সব এটা আমরা ই করবো। ধন্যবাদ আমাকে সবাই দেওয়ার জন্য। ধন্যবাদ মিস্টার খায়ের এম খান। We have a representative from KOICA, Korea International Cooperation Agency, Carrie Hongju Jo, who is the country director. Would you like to say a little bit about what you see the role of the private sector in Bangladesh in order to attain the SDG goals? Your time is 2 minutes, sir. It is a great honor, sir. Well, today, in presence of our chief guest, Honorable Principal Coordinator, Mr. Abu Kalam Azad, and all the respected business persons here. So the reason I came here is the I'd like to learn from you. So is it true that on behalf of development partners, so we are using the government money, government budget, but it is not good enough. So the private sector participation is most essential one. So we do like to more focus on how to engage with the private sector in Bangladesh in collaboration with the development project program. So it is very much impressive to me that there are so many business leaders here and discussing about not for making money, but for pursuing SDG goals. Well, it is the first time that there are so many prominent business leaders in Bangladesh. They are seeking how to promote the SDG goal for the people of Bangladesh. So I'm quite sure that one of colleagues mentioned about Korea. Is it true that we have achieved that economic and social development within one generation after Korean War? So it has been done not because of government's program. Well, of course, government made a big program for the development, but the real development has been achieved by private sector. So I'm sure that the Bangladesh will achieve the Vision 2030 and will become the one of developed country. So they will be achieved by private sector participation, and especially, more particularly, these respected business leaders. So in that sense, government, in collaboration with the Bangladesh government and Korea, other development partner countries, do like to closely work with the private sector in Bangladesh, is particularly with you. Thank you. Thank you very much. Very important points you've mentioned. Because of the fact Dhaka Chamber of Commerce and Industry feels that SDG and the role of the private sector and economic development of the country go hand in hand, that is the reason why the current president, when he took over, he set up a committee, a special committee for SDGs. And I would like to, the last speaker for today's open discussion would be the convener of the committee, Mr. M.S. Siddiqui. Sir, you have 2 minutes as well. Assalamu alaikum. মাননীয় প্রেসিডেন্ট যখন আমাকে স্পেশাল কমিটি কনভেনার করলেন, তখন থেকে একটা কথা ভাবছিলাম,
এর আগে আমি একটা ডকুমেন্ট পড়লাম, চিফ কোঅর্ডিনেটর প্রাইম মিনিস্টার অফিসে ওনার অফিস থেকে একটা অ্যানুয়াল রিপোর্ট বেরোয় প্রত্যেক বছর। সেই রিপোর্টটা গত বছরের রিপোর্টটা যখন পড়লাম এসডিজির উপরে অ্যানুয়াল রিপোর্ট, মিনিস্ট্রি ওয়াইজ খুব সুন্দর করে একটা রিপোর্ট লেখা হয়েছে। সেটা পড়তে পড়তে দেখলাম যে সেটার বেশিরভাগ অংশই তো আমি করেছি, আমি করেছি বা আমার কলিগরা করেছেন, কিন্তু সেই কথাটা স্পষ্ট করে সেখানে বলা নেই প্রাইভেট সেক্টরের রোলটা কী ছিল। তখন আমরা যখন এই সেমিনারের কথা চিন্তা করলাম তখন ভাবলাম যে প্রেজেন্ট রোল অফ প্রাইভেট সেক্টর এটা নিয়ে আলোচনা করব, কিন্তু আসলে আমাদের সাবজেক্টটা সবসময় ওয়াইড হয়ে যায়। সেটা প্রেজেন্ট রোল বলতে যে এসে গেল পটেন্সিয়াল রোল, তারপরে বিজ্ঞ নেতারা বললেন যে না চ্যালেঞ্জটাকেও আনতে হবে। এখন শব্দটা যখন লম্বা হয় সাবজেক্টটা তখন লম্বা হয়ে যায়, তখন এটা থাকে না। আমি ডক্টর নাজরীনের সাথে যখন কথা বলছিলাম ওনাকে আমি খুব প্রেশার দিচ্ছিলাম, উনি বলেছেন ও প্রেশার পেয়েছেন যে না আমার কথাটা আসতে, আমাদের কথাটা আসতে হবে, এটাতে প্রাইভেট সেক্টরের রোলটাকে হাইলাইট করতে হবে। তো পণ্ডিত মানুষের যা হয় অনেক কিছু বলেছেন, সেই কথার ভিতরে থিওরির ভিতরে আমাদের কথাগুলো ঢুকে গেছে, সেটা আমাদের অ্যাটেনশনে আর আসে নাই, কিন্তু কোথাও ভুল নাই, সঠিক কথাগুলি বলেছেন। এই এই প্রাইভেট সেক্টর রোল নিয়ে বলতে গেলে প্রথমে তো সবাই উপদেশ দেন, আর আমরা নিজেরাও শুধু যেটা একটু আগে শ্রদ্ধেয় কালাম সাহেব বললেন যে পাবলিক সেক্টরের কথার ভিতরে গভর্নমেন্টের কথাটা আসে, তা আমাদের কথা আসলে মিক্স হয়ে যায়। তো এখানে উনি যে কথা বলছেন ডেটা থেকে, এখানে কোনো তথ্যের কোনো কথা নাই। এমপ্লয়মেন্ট সরকার এদেশে 3.8% মানুষকে এমপ্লয় করেন, মাত্র 3.8%, 60% ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে কাজ করেন, বাকিটা কিন্তু প্রাইভেট সেক্টরে। সুতরাং প্রাইভেট সেক্টর যে এমপ্লয়মেন্ট অপরচুনিটি ক্রিয়েট করে এই ব্যাপারটা হাইলাইটেড হওয়া দরকার। ম্যান এডুকেশন, এডুকেশনে আমাদের উনি ডেটা দিয়েছেন বাংলাদেশে কলেজ 281টা প্রাইভেট সেক্টরে, সরকারি সেক্টরে অল্প কয়েকটা মাত্র, সরকারি আর প্রাইভেট হচ্ছে 1538টা, হসপিটাল হচ্ছে 4280 প্রাইভেট সেক্টরে, আর পাবলিক সেক্টরে হার্ডলি 50-60টা, কয়েকটা ডিস্ট্রিক্ট লেভেলে কয়েকটা হসপিটাল। এখন এই যে আপনি যদি এই ডাটাগুলোকে ইয়ে করেন, এনার্জি সেক্টরে আমরা জানি না কিছুদিন আগে মাত্র প্রাইভেট সেক্টরকে ওপেন করেছে, অলরেডি 45% ইলেকট্রিসিটি জেনারেটেড ইন প্রাইভেট সেক্টর, ক্যাপটিভ পাওয়ার সেক্টরে কিন্তু অ্যাড করা হয়নি, তার মানে এত দ্রুত 50% প্রোডাকশনে আমরা চলে গেছে প্রাইভেট সেক্টর। এখন এই এই এগুলোকে যদি আপনারা চিন্তা করেন তাহলে আমি বলবো কিউমুলেটিভ যদি করেন প্রায় 60-70% কন্ট্রিবিউশন বা দাবি করতে পারে আমাদের ক্রেডিট প্রাইভেট সেক্টরে। এরপরে সরকারের যে পাবলিক সেক্টরে ইনভেস্টমেন্ট সেখানে তো ট্যাক্স আমরাই দেই, তাহলে আমাদের আমাদের এই কথাটাকে যেখানে পণ্ডিত আমরা তো ভাই সাধারণ মানুষ, পুরান ঢাকায় ওই হাজি সালামের মতো দোকানদারি করি, আমরা তো আর এত বুঝি না। এগুলোকে আপনারা পণ্ডিত ব্যক্তিরা যদি ক্লিয়ারলি বলেন যে আসলে প্রাইভেট সেক্টর কী রোল প্লে করে, সেই কথাটা বলার জন্য এই সেমিনারের আয়োজন। আমি এই কথাটাই বলতে চাই, আমি দাবি করছি ডকুমেন্টেড এর মোর দেন 60% কন্ট্রিবিউশন এই অ্যাচিভমেন্টের জন্য প্রাইভেট সেক্টরের। ধন্যবাদ। ধন্যবাদ জানাব এমএসসি। আমরা সবাই অনেকের কাছ থেকে অনেক মতামত শুনলাম এবং কমেন্টস পেলাম। মূলত যেটা প্রতিপাদ্য, যেটা আমাদের সভাপতির বক্তব্যে উঠে এসেছে যে আমাদের একটা কম্প্রিহেন্সিভ রেগুলেটরি রিফর্ম প্রক্রিয়ার মাধ্যমে এগোতে হবে, কারণ যে এই পর্যন্ত যে গ্রোথ আমরা সাস্টেন করেছি সেটাকে যদি পরবর্তী লেভেলে নিয়ে যেতে হয় রেগুলেটরি রিফর্ম অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার কুইক ইমপ্লিমেন্টেশন ইজ আ মাস্ট। এবং এইগুলো যদি আমরা সবাই একসাথে করতে পারি এবং কোলাবোরেশন বিটুইন দি গভর্নমেন্ট অ্যান্ড দি প্রাইভেট সেক্টর যদি আরও স্ট্রেংথেন্ড হয়, এবং এই ইস্যুজ হবে, আপনি এখানে একটা ট্রাস্টের বললেন, একটা ওনারশিপ অফ দি প্রাইভেট সেক্টর, গভর্নমেন্ট রেকগনিশন, এই জিনিসগুলো যদি আমরা আর একটু স্বচ্ছ করতে পারি তাহলে আমার মনে হয় দিস উইল হেল্প আস গো আ ভেরি লং ওয়ে। সো আই উড লাইক টু নাও হ্যান্ড ইট ব্যাক ওভার টু দ্য এমসি ফর কন্ডাকশন অফ দ্য রেস্ট অফ দ্য সেমিনার। থ্যাংক ইউ ভেরি মাচ। থ্যাংক ইউ স্যার। Ladies and gentlemen, may I now take the opportunity to request our special guest, Mr. Mahbubul Alam, President, the Chittagong Chamber of Commerce and Industry, CCCI, to kindly deliver his speech. Thank you very much. Today's roundtable discussion meeting, President DCCI, Mr. Abul Qasim Khan, Chief Guest, Mr. Abul Kalam Azad, Special Guest, Nihat Kabir, of President of MCCI, former presidents of DCCI, vice presidents, and ladies and gentlemen, assalamu alaikum, friends of electromedia
Thank you very much to give me floor. Potential roles of challenges of private sector to face SDGs. Today's round table seminar is very important, so I shall have to talk something about this seminar. Sustainable Development Goals, SDG, included 17 goals and 169 targets, and set out qualitative and quantitative objectives to be achievable for the world in the next 15 years, meaning by 2030. So only about 12 years is left to achieve this huge goal. Bangladesh government has initiated a number of programs to achieve these goals, for which private sector is an important partner. Bangladesh has opted for 8% GDP growth, for which investment has to be increased in the budget 2018-2019. Target has been taken to scale up investment up to 33.54% of total GDP, of which private investment will be 25.15% of GDP. 8.39% will come from public investment. Finance is a key component in order to successfully deliver the SDGs. According to the estimates in the final report by the Intergovernmental Committee of Experts on Sustainable Development Financing, assuming the SDGs, all countries will require additional global investment in the range of $5 trillion to $7 trillion per year up to 2030. SDG need assessment for financing SDGs has been prepared by the Planning Commission and launched in 2017. In the study, it was estimated that BDD 1,75,800.5 billion is a current price would be required for all 17 goals of SDGs. It is also mentioned that the total cost would be between 19.6% and 22.6% real GDP. The study also mentioned that above 60% of the amount will be coming from the private sector, which is already discussed about everybody. 10% from bond financing, 12.5% debt financing, 7% from saving from efficiency, and 10.5% from the development partners. It is true that if business is not sustainable, then society is at risk. And if society is not sustainable, then business is at risk. So business as usual is not option to bridge the financing gap of the developing countries to address SDGs. So a new era of collaboration of public and private sector is needed. Role of private sector has been increased manifold in the SDGs, as they need to run their industries by taking care of the climate, nature, and society. Waste minimization, achieving environmentally sound management of chemicals and wastes are other priorities. For all these issues, private sector needs additional support. Challenges. In order to address the challenges, the complementary elements of SDGs are good domestic policies, rule of law, and effective anti-clonage framework. Some SDGs goals, such as SDG 12, responsible production and consumption, SDG 8, decent work and economic growth, SDG 9, industry innovation and infrastructure is easier integrated in the national prioritization policies. So this needs to be integrated with the national priorities. In institutional mapping, to attain SDGs, a strong and effective institutional mechanism involving all stakeholders, including public representatives, government, private sector, civil society, knowledge community, and development partners are required. Chambers and associations are still aloof in this respect. Data. Data regarding SDGs 12 is particularly insufficient. In order to monitor
monitor and track actual progress, the sufficiency of data is a dire need. Coordination is needed between BBS and private sector, especially for addressing the methodological gap. In the end, I will finally like to give more trust in partnership. What is our Secretary General Farooq MCCI discuss? As you heard about BUILD, which is a private public dialogue platform working very closely with the government and the private sector, we would like to see more support from this platform to raise policy and regulatory issues for simplification of on behalf of the private sector. In order to make private sector more capable, government has to increase its facilitatory roles. We need robust implementable national policies and innovative solution for all, for this we'd like to put more emphasis on more and more public and private dialogue with a strong partnership of chambers and association. Thank you all for giving me patient hearing. Thanks again, President and Board of Directors of DCCI. Thanks. Thank you, sir. Ladies and gentlemen, may I now request the special guest, Barrister Nihat Kobir, President, Metropolitan Chamber of Commerce and Industry, MCCI, to kindly deliver her speech. Thank you very much, esteemed Chief Guest, Mr. Abul Kalam Azad, my distinguished host, the President of Dhaka Chamber of Commerce and Industry, the presenter. Ladies and gentlemen, assalamu alaikum and a good afternoon to you. It's always a bit difficult, sometimes easy to speak towards the end, because many of the things that I wanted to say have been said, and particularly I think the President DCCI has made sure that I'm sitting opposite the portrait of my late father-in-law, Mr. Nuruddin Ahmed, who is looking down upon me from the wall, so I need to say things, properly. I'm really honored to be among you here today, and this is an excellent endeavor to include a large spectrum of stakeholders, including not just the policymakers and implementers in the public sector, but also the opinion makers and implementers in the private sector. And the presentation has been extremely detailed, so for which I would like to thank Dr. Nazeen Ahmed. We've come a long way since the 17 SDGs were agreed in 2015. And after the success of the MDGs, the government, we have seen, has been working very hard to create the enabling environment for partnerships to flourish and develop, and to develop the regulatory as well as all the other environmental requirements and capacities to help with the achievement of the SDGs. But before I sort of go into the details, I'd like to raise a question that why have we now suddenly started talking about sustainable development goals? Were the Millennium Development Goals then not sustainable? We need to make sure that in our implementation of these current endeavors for the sustainable development goals, these don't become box-ticking exercises, and then 20 years down the road, we don't turn around and say, sorry, we meant it to be a sustainable development, but somehow or the other, an unsustainability has crept into it. I think we need to be vigilant about that. And our SDG-related endeavors should not become box-ticking exercises. It has to be inclusive, it has to be participatory, and it has to be effective. In this relation, I would like to draw attention to SDG 17, which talks about partnership. And therefore, it is very heartening for us in the private sector that the government has included the SDGs in its fundamental planning processes. Every piece of work the government now does has to be, if I'm not mistaken, sir, checked against its SDG implications, which is excellent. However, when we have looked at how the SDGs have been integrated in the 7th 5-year plan and all the detailed plans that the government has made for the public sector, as many others have mentioned, we have not actually seen the private sector's role spelt out except in terms of providing resources. So we have had the privilege of having a discussion with the principal coordinator, SDG Affairs, and we have discussed the importance of really breaking this down
into granular bits, into small bits, not just the big picture, hey, private sector is going to contribute this one, but into small bits which we can handle in our individual capacities as businesses and in our groups as chambers and as industries and as associations. And in this regard, we have discussed the importance of industrial clustering and benchmarking to match the private sector's participation with the government's roadmap, which is the government's action plan. And I'm happy to be able to say that MCCI is already in the process of conducting a detailed study, and as soon as our Secretary General mentioned, as soon as we have the results, we will share them with you so that we can together come up with a way of implementing the SDGs to the best of our abilities, to prioritize the ones that we want to go after first, and have an effective plan of action and have an effective implementation of that plan. Now, in this regard, we have to bear in mind that different organizations will have different sets of priorities. And factors such as how those priorities match with the national goals and how aligned those priorities are with our goals is very important. So we will need to incorporate these goals into our own growth strategies as businesses. I mean, at the end of the day, we are a business chamber. We are several business chambers here. We are business people. So these have to be integrated into our growth strategies, into our core operations of our businesses, into our value chains, and in our advocacy of policy positions that the government needs to take to help us to attain these goals. I would also like to point out that I think we will need to emphasize that doing certain work to attain the SDGs will create a lot of new business opportunities for us as well. So it is not going to be a one-way street, particularly in training, in remedial work, in looking forward another 20 years to what the business processes are going to be in Bangladesh. There will be a lot of opportunities for us there. And this will open up new windows of these opportunities and allow the proper utilization of efficiency gains, as well as enhance the reputation of our private sector in the eyes of government. Do we need that anymore, sir? I think we're doing quite well with our reputation. And in the eyes of society, as the President said, we are no longer just a profit-taking enterprise. We contribute to society. And as my colleague opposite said, the money that goes into public sector endeavors also, at the end of the day, comes from our taxes. So there we do contribute very greatly to the development of the country. For this, we need to have access to technical information. We need to know and learn what are the things we are doing which are actually contributing towards SDG, and we need to be able to account for that. A lot of us are doing remedial work with our industries. A lot of us are providing social services like education, health. All of these go towards the different SDGs, as Dr. Nazneen Ahmed said. At the end of the day, guru rachona, ami guru ke nodir pare kintu niyei jacchi. Nodi ta ache kintu amar dekhte hobe je how I am incorporating that information into my accounting processes for the national compliance requirements. The pursuit of these SDGs will of course come at a price. So one issue is of very critical importance, and that is, where are we going to get the funds from? Again, this 42% of 900 billion, et cetera, it's a very large amount. But there are sources of funding which we can access, but we can only access them if we have the technical expertise to do so. For example, the Green Climate Fund, the Global Climate Change Fund, they will have from 2020 $100 billion a year to provide to us, but accessing the fund is not very easy. We again in MCCI, we are setting up a cell to assist our members to identify these sources of funds for use in our industries and to help us get these projects together. And I would request we build DCCI, Chittagong Chamber, to all join in doing this so that
these funds are available to us. Bangladesh, being the world's, I think, second most climate-challenged country, will have priority in accessing these funds. And these will be low-cost funds as well. Now, at this stage, you know, we have seen that we undertake a very large number of projects in education, in health, and all that. We have the quantity. It is time for us to ensure the quality. In this connection, for the private sector, Mr. Chief Guest, one of our biggest areas of concern is education. And I'm not talking just about formal education, I'm also talking about vocational and technical education. With the huge number of people who come into our workforce every year, with the looming mechanization of industry, we will need to look much further ahead. And as you have often said, as we say, this Ote Ojogor education is going to end us in the Ojogor pit. We are not going to go and be able to do anything with that education very soon. So our academia needs to become much more responsive. For example, in the private universities, curricula cannot be changed without the approval of the UGC, and we know what a lengthy process that is. These things have to become much more rapidly changeable. That is just one aspect. We talk about FDI endlessly because that is going to be one of our major sources of funds. I have to give you two very small examples from last week. In one, there's a very reputable foreign business entity which has got into a dispute with a Bangladesh entity, regardless, whatever the dispute is. The issue is, in their country, this sort of a dispute would be resolved in 1 month. When they have asked me as a lawyer how long it will take to resolve the dispute in Bangladesh, I have given an estimate of 5 to 7 years. They have simply said, we will walk away and we are not going to come back to Bangladesh. Because I will have obligations which I will not be able to meet from my recoveries in Bangladesh. This is one aspect we have been talking about with BIDA also, about the indexes in the ease of doing business, etc. Another example, a client asked a question, all of you know that I'm a lawyer, commercial lawyer, so a client asked a question about an import registration certificate. I talked to the controller of import and export personally, I talked to the customs, I talked to two different banks, and I got 6 different answers. So there has to be some level of certainty of our policy and application, and there has to be clarity. Everybody needs to be on the same page. If we do that, you know, these indexes, which again, I don't pay much attention to, but it contributes to our perception deficit globally, these indexes will improve. After all, at the end of the day, Grameenphone, parent company Telenor, Standard Chartered Bank, Nestle, Coca-Cola, PepsiCo, BSF, many multinational companies, Marico, their most profitable ventures are in Bangladesh. The proof of the pudding is in eating. Yet, our ease of doing business index, we are in number 177. This perception deficit has to change. And we hope that the government will help us to change this so that, again, in attaining the SDGs, we will be able to bring in these investments. We have done extremely well in attaining the MDGs, but there is no scope for self-satisfaction. Already, unfortunately, in some of the SDGs, one or two of them, there's been a little bit of a slide back, which is unfortunate. We need to not just achieve, but to consolidate and improve upon our performance every day. All the SDGs are predicated on the principles of inclusion and equity, and this is something that is personally also very important to me, and I know it's very important to a lot of us present here, that there can be no inclusion and equity leaving out almost 10% of our population who suffer from some form of disability or other. They suffer from various physical challenges. We must have policies and practices which work to include this segment of our population in implementing and in also accessing the benefits of the SDGs. The SDGs are ambitious, they're most challenging, certainly challenging for a country like ours, but we have shown that we can rise to these challenges, be an example for the rest of the world in meeting challenges. And in fact, I mean, we have seen from various presentations, particularly from those of our chief guest, that we have already made considerable progress in achieving some of the SDGs.
For this to continue in full force, we will need a transparent, accountable, and effective policy and regulatory framework, which is applied across the board without fear or favor to support the effective partnership between the public and private sector. And therefore, I will conclude by drawing our attention once more to SDG 16, which is institution building, and SDG 17, which is partnership. Thank you. Thank you, Madam. Ladies and gentlemen, may I now request the chief guest, Mr. Mohammed Abul Kalam Azad, Principal Coordinator, SDG Affairs, Prime Minister's Office, GOB, to kindly deliver his speech. So, President Dhaka Chamber, dear colleagues, good afternoon. It's a good privilege to share the ideas on SDG and the issues which has been raised here. First of all, I pay my sincere thanks to Dr. Nazneen Ahmed for the very brilliant and elaborate presentation, and also the panel discussion and from the floor. Also, two of the special guests, they made a brilliant comments, raised some questions also. So first of all, I want to make a presentation on SDG for 2-3 minutes, and then I will directly raise the issues. So these specific words were told by Bangabandhu in 1974, which is very much aligned with the, which speaks about the SDG as we are telling it now. These are the miracle development of Bangladesh. If you look into the GDP, $280 billion, only budget is about 1/4 of this. Rest of the money is from private sector. So here is the participation of the private sector. All these are very good picture. The last line about the electricity generation, all these you know. So this is the scorecard of MDG. The blue 7 we achieved well ahead. Then green 5 were on track. Orange need attention a little, but we could not succeed on forest coverage. এইটিতে আমরা খুব পিছিয়ে ছিলাম বিকজ আপনারা জানেন যে ছোট দেশ 1250 ব্যক্তি পার স্কোয়ার কিলোমিটার. সো দিজ আর দি সাম অ্যাওয়ার্ডস হুইচ অলসো ডক্টর নাজনীন রেইজড. সো ফ্রম এমডিজি টু এসডিজি, আওয়ার প্রাইম মিনিস্টার শি টোল্ড, আই এম কনফিডেন্ট দ্যাট বাংলাদেশ কুড শো ইটস ক্যাপাসিটি ইন অ্যাচিভিং এসডিজিস দি ওয়ে ইট অ্যাচিভড ইন এমডিজি. So this is the whole picture of SDG. You see, the 5 P's are here, that the people, prosperity, peace, partnership, and planet, 17 goals, 106, 9 targets, 232 indicators, and leaving no one behind. Put sustainable development at the core. Jodi ek kothay bolte hoy, ek slide bolte hoy, these are the whole story of SDG. Specifically, we try to identify যে লিভ নো ওয়ান বিহাইন্ড এ স্পেশালি কারা পেছনে পড়ে থাকে. দিস ইজ ওয়ান অফ দি স্লাইড. ওয়েন উই আর প্রিপেয়ারিং ফর দি 7th 5-year প্ল্যান হুইচ ইজ 2016-2020, অ্যাট দি সেম টাইম উই আর প্রিপেয়ারিং দি এসডিজি ডকুমেন্ট. ইচ অফ দি কান্ট্রি প্রিপেয়ার দেয়ার এসডিজি ডকুমেন্ট, আলটিমেটলি ওয়াজ সেন্ট টু ইউএন অ্যান্ড দে কম্পাইল্ড অ্যান্ড ফাইনালাইজ দিস. সো আওয়ার 7th 5-year প্ল্যান অ্যান্ড এসডিজি ডকুমেন্ট আর অ্যালাইন্ড. The magic is annual performance agreement. This is the accountability of the government employees. Commonly it was told, sometimes it was told that government nirbachit hoye 5 bochorer jonno bar sarkari karmachari thake ajibon. But here accountability of the government employees is trying to be established. Annual performance agreement each year in the month of July, each of the ministries signs an agreement with the cabinet division what they will perform in the next year. And the same thing, it happens down towards the department, division, district and sub-district. From the next year, we will going to implement this up to the personal level. What a person, a officer, what an officer will do. So this will also be mentioned. So accountability at each level will be established. This will bring a tremendous, a dramatic change in the
good governance, accountability of the employees. So whole of the society approach is taken for implementing the SDG, including the business sector, NGO, development partners, women, and all this. So we took so many steps to implement the SDG. First of all, in 2015, Honorable Prime Minister formed a team to steer the SDG activities, keeping this office in her office, in Prime Minister's office. The book was translated into Bangla. We mapped the activities. We discussed about 169 targets and 232 indicators, which ministry will do what. Specifically, this has been mentioned. This is just an example that the cabinet division, they are the lead ministry here in this column, and the second column, different ministries, they are implementing this single indicator. The SDG monitoring framework, we are trying to analyze the data gap. So many data are missing. We are working on this. In the meantime, a national committee has been formed. Earlier, it was missing. So now they are working very calculative way. Jate kore shobgulo data indicator amra pete pari. This is one of the big challenge. $66 billion per year. 928 billion, $3 to $5 trillion is needed all over the world. Here you see the participation of private sector. So much more than that of the public sector. A trading handbook has been prepared. We localized the SDG. I am not going to show the chart. 39 SDG indicator we identified. This needs to be monitored very carefully from the ministry, district, up to sub-district. One box we kept empty because we said concerned district or concerned sub-district, they will identify kon khetre oi district pichhi ache, kon khetre eti hijre othoba bede othoba shautal tara pichhi ache, tader jonno special activities nebe. SDG framework amra toiri korechi, ekta SDG tracker korechi, because complicated issues, how to monitor SDG tracker diye policy maker ra jate ek click e bujhte paren kon SDG er achievement ta kon jaygay ache. Amra goto bochor voluntary national reporting korechi even general assembly te. E bochor amra 4 theke 6 july nationally bigoto 2 arai bochore amra ki korechi tar ekta review meeting korechi jekhane private sector, non government organizations, development partner sobai participate koreche. But amra agami bochor theke request korbo private sector ke jate kore bishesh kore business houses what they are doing tarao jate ekhane presentation koren tate amra kothay support dite pichhi achi sarkar theke shei jinish ta aro bhalo kore bojha jabe. Ekhane 10 ti issues apnara janen mananiya pradhanmantri Sheikh Hasina tini je somosto guruttopurno kaj gulo korchen amra ওগুলো দিয়ে চেষ্টা করছি এসডিজি ইমপ্লিমেন্টেশনটাকে সহজ করার জন্য, যেটি ঘরে ঘরে বিদ্যুৎ, একটি বাড়ি একটি খামার, নারীর ক্ষমতায়ন, শিক্ষা, কমিউনিটি ক্লিনিক, বিনিয়োগ বিকাশ, পরিবেশ সুরক্ষা, এরকম 10 ইস্যুজ আছে। সো দিজ আর দি চ্যালেঞ্জেস। রিসোর্স মোবিলাইজেশন, ইউ মেনশনড অ্যাবাউট দিস রিসোর্স মোবিলাইজেশন। আমরাও বলেছি যে প্রতি বছর 66 বিলিয়ন এক্সট্রা টাকা দরকার, কোত্থেকে আসবে? আমাদের যে ফরেন রেমিটেন্স আসে ধরেন যে 13 থেকে 15 বিলিয়ন, এটাকে তো 4 গুণ করে ফেলা সম্ভব যদি আমি এক্সপার্ট লোক, দক্ষ লোক পাঠাতে পারি। তাতে করে সেকেন্ড ইস্যু যেটা আছে স্কিল ডেভেলপমেন্ট, দুটোকে একসঙ্গে যদি আমরা নিতে পারি তাহলে পরে কিন্তু প্রোডাক্টিভিটি বাড়বে। আমরা এখন যে হ্যান্ডিক্রাফটসটা এক্সপোর্ট করি $5 দিয়ে, এটা $20 এক্সপোর্ট করা সম্ভব যদি কোয়ালিটি জিনিস তৈরি হয়। তাহলে এরকম দুভাবে আমি স্কিলকে ব্যবহার করতে পারি। অ্যাট দি সেম টাইম আমরা যে কথাটি বলবো যে অল আদার ইস্যুস, ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট, ন্যাচারাল ডিজাস্টার অ্যান্ড ক্লাইমেট, এই 11 লক্ষ রোহিঙ্গা, অলসো লোকালাইজেশন বাই গভর্নমেন্ট অ্যান্ড ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনস, ওয়ে ফরওয়ার্ড গিয়ে
আমরা যেখানে বলেছি যে ওভারকামিং ইনফ্রাস্ট্রাকচার গ্যাপ, আমরা ডিক্লেয়ার করেছি যে ইকোনমিক জোনগুলোতে গ্যাস অ্যান্ড ইলেকট্রিসিটি দেব। উই আর এনকারেজিং ইউ প্লিজ ইনভেস্ট ইন দি ইকোনমিক জোনস। আমরা হয়তো মনে করি আমারটা আগামী, খুব জোরে সরে এখনও বলছি না, বিকজ ইনফ্রাস্ট্রাকচারগুলো ইন প্লেস এখনও হয়নি, আরও এক দুই বছর সময় লাগবে। হয়তো আগামী তিন বছরের মধ্যে খুব জোরে সুরে বলবো যে আপনারা ইকোনমিক জোন এবং ইকোনমিক জোনে করেন, এর বাইরে করেন না। এন্ড পরবর্তী তিন চার বছর হয়তো গভর্নমেন্ট চিন্তা করবে, এটা জাস্ট আমি চিন্তা করছি এমনটা, গভর্নমেন্ট হয়তো প্ল্যান করবে যে আপনি ইকোনমিক জোনের বাইরে আপনি কোনো ইনভেস্টমেন্ট রেখেন না, আপনি প্লিজ ট্রান্সফার টু দি ইকোনমিক জোন, যাতে করে আমার ওখানে অনেকগুলো জমি এগ্রিকালচার কাজে ফেরত যাবে, অ্যাট দি সেম টাইম এনভায়রনমেন্ট ওয়ার্ক সি কন্ডিশনস অ্যান্ড অল দিস ক্যান বি ডেভেলপড। ওয়ান স্টপ সার্ভিস, আচ্ছা 100 ইকোনমিক জোনের কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এক্স্যাক্টলি উই আইডেন্টিফাইড নন এগ্রিকালচারাল ল্যান্ড, যেটি দক্ষিণবঙ্গে আপনার চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, আপনার ভোলা, বরিশাল, চাঁদপুর, দেন বরগুনা, পটুয়াখালী, এই সাউথ বেল্টের পুরো এলাকাতে আমরা ইতোমধ্যে ধরেন অ্যাবাউট 75,000 একর জমি আইডেন্টিফাই করেছি, অ্যাবাউট 35,000 একর্স অফ জমি আমরা অ্যাকোয়ার করেছি মিনস গভর্নমেন্ট এই বেজাকে আমরা দিয়েছি, ভেরি সুন আমরা এটা 100,000 একরে যেতে পারবো। সো এ ভেরি গুড ল্যান্ড ব্যাঙ্ক, এবং এই মোস্ট এরিয়া হচ্ছে চর এলাকা, কাল্টিভেশন নাই এবং লোকবসতিও খুব পাতলা, কোনো কোনো জায়গায় নাই, কোনো কোনো জায়গায় ল্যান্ডটা রেজ করতে হবে। সো উই টুক দ্যাট চ্যালেঞ্জ, উই আর ওয়ার্কিং অন দিস। আপনারাও যদি এগিয়ে আসেন প্রাইভেট সেক্টর, তাহলে পরেই এটি ইকোনমিক জোন বাস্তবায়ন করা সম্ভব হবে, আদারওয়াইজ নট। আরেকটি লাগবে, সেটা হচ্ছে যে বড় বড় ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিজগুলো কিন্তু বাইরে থেকে আসছে, এটি ফ্রম কোরিয়া, ফ্রম চায়না, জাপান অ্যান্ড অল ওভার দি গ্লোব, ইউরোপ, আমেরিকা, ক্যানাডা। আমরা রিকোয়েস্ট করছি প্রত্যেককে যে আপনি আপনার একজন লোকাল পার্টনার নেন, যিনি এই এই দেশের কালচার, ওয়ার্ক কালচার, এনভায়রনমেন্ট ভালো বোঝেন, এইখানে আপনাদের অপরচুনিটি আছে। সো দ্যাট আপনি যদি তার সঙ্গে হাতটা মিলান, আমরা যখনই বিভিন্ন জায়গায় রোড শোতে যাই, আপনারাও যদি সেখানে পার্টিসিপেট করেন, প্লিজ ফাইন্ড ইউর পার্টনার, সো দ্যাট ওই পার্টনার এবং আপনি মিলে ইনভেস্টমেন্টটা বেটার এখানটাতে করতে পারবেন। ওয়ান স্টপ সার্ভিস শুধু মুখের মধ্যে না, আমরা ওয়ান স্টপ সার্ভিসের আইন পাস করেছি, ওয়ান স্টপ সার্ভিসের রুলস প্রণয়ন করেছি, এবং অ্যাট দি সেম টাইম আমরা ইকোনমিক জোন বেজাতে আমরা ওয়ান স্টপ সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। এখনও হয়তো পুরো আপ টু দি মার্ক হয় নাই, কিন্তু আমরা জোরে সরে বলার চেষ্টা করছি, উই ট্রাই টু গিভ ওয়ান স্টপ সার্ভিস টু দি ইনভেস্টার্স। আমাদের একজন মুরব্বী আসছেন, থ্যাংক ইউ, প্লিজ টেক ইউর সিট। ইজ অফ ডুইং বিজনেস, নিহাত কবির বলেছেন, আমি এই পয়েন্টে বলবো না। এডুকেশন নিয়ে কথা আছে, সেটি হচ্ছে যে এডুকেশন তো গ্লোবাল এনভায়রনমেন্টে যদি যান, আমরা কোনো এডুকেশনই পাচ্ছি না। আমরা গত সপ্তাহের আমি ইকোনমিস্ট দেখছিলাম, সেখানে মানে পৃথিবীর সবচেয়ে এগিয়ে আছে সিঙ্গাপুর এডুকেশনে, সেখানে ধরেন যে চায়না অথবা রাশিয়া কিংবা ইউএসএ তারাও অনেক পিছিয়ে আছে, কিন্তু আমরা ওই তালিকার মতো কোথাও নাই। সিঙ্গাপুর যেটা বলছে সেটা হচ্ছে যে লাইব্রেরিতে যখন যাচ্ছে তখন সে রোবোটিক্স অথবা ফিল্ম মেকিং মানে ধরেন যে এরকম, কিন্তু আমি আমাদের দেশে আমরা কী করছি? চায়নার এডুকেশন সিস্টেম যদি দেখেন তাহলে প্রাইমারি স্কুলে গেলে ইউল বি অ্যাস্টনিস্ট যে কোনো ক্লাসরুম নাই, হয়তো একটা হচ্ছে কিচেন, একটা হচ্ছে গিয়ে আপনার খেলার ঘর, তার মানে সে ওখানে ময়দা, আটা, চাল, ডাল, লবণ মেখে কী করবে? তার মানে এখানে ইন্টারেস্ট বোঝা, সে কোন দিকে তার আগ্রহ বেশি, কোনটা সে ভালো পারে, তাকে সেখানে আমি এনগেজ করি, আমরা তো তা করছি না। সো এইটি আমাদের এই ক্ষেত্রে শুধু না, আমাদের সবগুলো ক্ষেত্রেই, স্বাস্থ্যের কথা বলেন যে আমাদের প্রাইভেট সেক্টরে অনেক অনেক এগিয়েছি, কিন্তু অ্যাবাউট কোয়ালিটি আরও অনেক কাজকর্ম করার আছে। সো স্কাই ইজ দ্য লিমিট, আমাদের 160 মিলিয়ন পিপল, আমরা যে পরিমাণ কনজিউম করি, আমাদের যে পরিমাণ সেবা দরকার, এই সেবা দিতে হলেও আমাদের বিশাল পরিমাণ ইনভেস্টমেন্ট লোকালি করা সম্ভব। ডেভেলপমেন্ট পার্টনারের সাপোর্ট লাগবে আমাদের, গ্লোবাল পার্টনারশিপ লাগবে, এটা একটা ভালো জিনিস, ড্রিম ট্র্যাজেক্টরি যেখানে স্বপ্ন দেখা। 2021 আমরা বলছি
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে মধ্যম আয়ের দেশ, উচ্চ মধ্যম আয়ের দেশ, তার মানে হচ্ছে প্রায় $4,000 হবে আয়, এখন প্রায় $1,800, অনেকখানি চ্যালেঞ্জিং বাট পসিবল। 2030 এসডিজি অ্যাচিভমেন্ট, 2041 ডেভেলপমেন্ট মানে উন্নত দেশ, 2070 100 ইয়ার্স এবং 2100 ডেল্টা প্ল্যান। গত সপ্তাহে ডেল্টা প্ল্যানটা অ্যাপ্রুভ হয়েছে যে আজ থেকে 82 বছর পরে আমরা কোথায় যেতে চাই। অনেকেই খুব সন্দেহ প্রকাশ করে যে 2041 ডেভেলপ কান্ট্রি মানে $12,000 অথবা তখন এটা প্রজেকশন করি যে $16,000 লাগবে মাথাপিছু আয় ডেভেলপ কান্ট্রি হতে হলে। একটা ছোটো তথ্য আমি বলতে চাই, আজ থেকে 500 বছর আগে এই গ্লোবাল ইকোনমি 20% কন্ট্রিবিউশন ছিল ফ্রম ইন্ডিয়া। যখন ব্রিটিশ এই দেশ থেকে চলে যায়, আজ থেকে ধরেন যে এই 70-80 বছর আগে যখন ব্রিটিশ চলে যায়, তখন গ্লোবাল কন্ট্রিবিউশন, গ্লোবাল ইকোনমিতে কন্ট্রিবিউশন ছিল 3.5%, 16.5% কোথায় গেল? ইংল্যান্ড অথবা ফ্রান্স, নেদারল্যান্ড অথবা অন্য কোনো দেশে চলে গেছে, স্পেন। তাহলে পরে ধরেন আমার যে রিসোর্স আছে, যে মাটি, যে পানি এবং যে বাতাস আছে, এর মধ্যেই তো আমাদের শক্তি। সো এখন কিন্তু 3.5 থেকে এটা অনেক বেড়েছে, 5.56 হয়ে গেছে। সো আমরা কিন্তু 20% যেতে পারি। আর বেঙ্গল, বাংলাদেশ যে অংশটা আমরা বসবাস করি, এটা ভারতের মধ্যে সবচেয়ে রিসোর্সফুল এরিয়া এটা। তাহলে আমরা কেন $16,000 যেতে পারবো না? অবশ্যই পারবো, এবং আমি খুব কনফিডেন্ট যে 2041 আমরা ডেভেলপ কান্ট্রি, এই আজকের হিসেবে ওই সময় গিয়ে $16,000 মাথাপিছু ইনকাম অবশ্যই হবে। আমাদের যে ভাইব্রেন্ট ইনভেস্টর্সরা আছেন, আমাদের যে সাহসী প্রজাতি, আমি সবসময় বলি যে বাংলাদেশে বিজনেস সেক্টর ডেফিনেশন যদি বলতে হয় তাহলে বলতে হবে যে সবচেয়ে সাহসী প্রজাতি, কারেজিয়াস হচ্ছে বিজনেসম্যানরা। বিকজ কিছুই নাই, ল্যান্ড নাই, ইনভেস্টমেন্টের কী বলে ব্যাংকের কোনো গ্যারেন্টি নাই, এনভায়রনমেন্ট নানা জায়গায়, কিন্তু তারপরেও তো আপনারা কতটা এগিয়েছেন। এই যে অ্যাট প্রেজেন্ট আমরা প্রায় 8% কাছাকাছি আমাদের জিডিপি গ্রোথ, কী দিয়ে হয়েছে? এটা গভর্নমেন্ট দিয়ে? নো, গভর্নমেন্ট হয়তোবা আপনার কমফোর্টেবল আইন কানুন রেগুলেশন তৈরি করার চেষ্টা করছে। আমরা এখনও অনেক ইনএফিসিয়েন্ট সরকার, আমরা অনেক সময় মনে করি যে আমরা বুঝি সুবিধা দিলাম। নো, সরকারের দায়িত্ব হচ্ছে ফ্যাসিলিটিস ডেভেলপ করা। অ্যান্ড মাননীয় প্রধানমন্ত্রী প্রায়ই বলেন যে আমরা ব্যবসা করতে আসি নাই, ব্যবসা করে প্রাইভেট সেক্টর, গভর্নমেন্টের রেসপন্সিবিলিটি হচ্ছে এনেবলিং এনভায়রনমেন্ট তৈরি করা। বড় চ্যালেঞ্জ হচ্ছে এই জায়গাতে, এতক্ষণ যেগুলো বলছি তার চেয়ে বড় চ্যালেঞ্জ এখানে। হাউ ডু ফেস দিস টেরোরিজম, অ্যাডভার্স পাবলিসিটি, রিউমার এগেনস্ট গভর্নমেন্ট, মিডিয়া অ্যান্ড ইনফরমেশন, সোশ্যাল মিডিয়া। এই তো গত 2-3 সপ্তাহ আগেই কী অবস্থা হয়ে গেল ছোট্ট একটা ইস্যু থেকে। আমি আই ডোন্ট আন্ডারমাইন যে এটা শিশুরা আমাদের বিবেককে অনেক নাড়া দিয়ে গেছে, এটা ভালো অপরচুনিটি ফর ডেভেলপমেন্ট, কিন্তু ধরেন যে পজিটিভের চেয়ে নেগেটিভ জিনিসগুলো প্রচার পায় বেশি। একটু খেয়াল করি যদি আমরা কী করে এই জিনিসগুলোকে কম্বেট করা যায়, তারপরে সবচেয়ে সুবিধা হবে। আমি আর 2-3 মিনিট সময় নিব। আমরা স্যাটেলাইটে পৌঁছে গেছি, তাহলে এখানেই শুধু সন্তুষ্ট থাকলে হবে না, আমাদের এই টেকনোলজিটাকে বেশি করে দেখতে হবে। অনেকেই মনে করেন যে টেকনোলজি যত বেশি আসবে, যত বেশি অটোমেশন হবে, জব কমে যাবে। এই কথাটি কম্পিউটার যখন আসে তখনও বলেছিল আমাদের লোকজন যে কম্পিউটার আসবে জবলেস হয়ে যাবো, হয়নি? অনেক জব অপরচুনিটি বেড়েছে। অ্যান্ড আই আন্ডারস্ট্যান্ড দ্যাট আপনি যত বেশি টেকনোলজি নেবেন, নিউ এভিনিউস, নতুন এরিয়া চলে আসবে, সার্ভিস সেক্টর এত ডেভেলপ করবে, কেয়ার গিভার এত লাগবে, অকল্পনীয়। কাজেই টেকনোলজির সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই, দি হাইয়েস্ট টেকনোলজি। আমি সবসময় আমার ব্যবসায়ী বন্ধুদেরকে বলি যে আপনি এই গতকালকের টেকনোলজি নেবেন না, আজকেরটাও নেবেন না, প্লিজ টেক ইট ফর টুমোরো, আগামী দিনের যে টেকনোলজি সেটা নেন। এতে করে আমার লোকের প্রাথমিকভাবে মনে হবে কাজ কমে যাবে, নো, আমরা অনেক জব অপরচুনিটি ইন ডিফারেন্ট ওয়ে এটা তৈরি হয়ে যাবে। ওয়েস্ট টু এনার্জি একটা বড় এরিয়া আছে, এতে করে আমরা আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতাও বাড়বে, এনার্জির একটা বড় সুযোগ তৈরি হবে। সোলার হোম সিস্টেমে ট্রিমেন্ডাস, আমি যখন ইআরডি সেক্রেটারি ছিলাম 2013 আমরা 1 মিলিয়ন সোলার হোম সিস্টেম সেলিব্রেট করেছিলাম, 10 লক্ষ, এখন 53 লক্ষ এই কয় বছর। তাহলে ব্রিলিয়ান্ট কাজ হয়েছে এখানটাতে, অনেক বেশি আরও করার সুযোগ রয়ে গেছে রিনিউয়েবল এনার্জিতে। প্রবাসীদের কথা আপনারা জানবেন, সেটা হচ্ছে যে গত 6-7 মাস আগে আমরা একটা প্ল্যাটফর্ম করেছি ইআরডিতে, যারা এই প্রবাসীদেরকে নানাভাবে সাপোর্ট দিবে। এটা সো ফার ইট ওয়াজ মিসিং, এখানেও একটা প্ল্যাটফর্ম আছে। সো আমরা জয়েন্টলি কাজকর্ম করব। সেখানে 3টা এরিয়া নিয়ে আমরা শুরু করেছি। একটা হচ্ছে যে অনেকে বেনোভোলেন্ট কাজকর্ম করতে চান,
যে উনি একটা স্কুলে কিছু সাপোর্ট দিবেন, একটা মসজিদে সাপোর্ট দিবেন, হি ডোন্ট ফাইন্ড কোথায় দেবেন, লিঙ্কেজ করে দেবো আমরা। আমরা বলছি অনেক এক্সপার্ট আছেন, আমাদের অনেক ইউনিভার্সিটির টিচার, অনেক গবেষক আছেন, তারা চান যে দেশে এসে একটু সেবা দেওয়ার জন্য একটা ইউনিভার্সিটির সঙ্গে অ্যারেঞ্জ করে দেবে, একটা বক্তৃতা দেবেন, কোনো একটা স্পেশাল স্কিমের সঙ্গে তাকে এনগেজ করে দেবো যাতে উনি স্পেশাল সাপোর্ট দিতে পারেন। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট আমরা করছি, ইন দি মিন টাইম আমরা কিন্তু অনেক এক্সপেট্রিয়ট যারা নিউক্লিয়ার সায়েন্সে দক্ষ তাদেরকে আমরা তাদের সেবা নেওয়ার চেষ্টা করছি। থার্ড ওয়ান ইনভেস্টমেন্ট, এটি ইআরডিতে একটা প্ল্যাটফর্ম করা হয়েছে, একটা পরীক্ষামূলক কিছু কিছু কাজকর্ম আমরা স্টার্ট করেছি। সো প্লিজ আপনারা ওখানেও যদি সাপোর্ট দেন, উই ক্যান ওয়ার্ক টুগেদার। বড় কথা আসছে কনসিস্টেন্সি। আমরা ধরেন যে প্রতি বছর যদি ট্যাক্স ভ্যাটের নিয়মকানুন বদলাতে চাই, ইনভেস্টররা আসবে না। ইনভেস্টর বলতে চায় বড় ইনভেস্টররা যে তুমি আমাকে বলো যে তুমি আগামী 5 বছর কী করবা, আগামী 10 বছর কী করবা। সো গত কয়েক মাস আগে আমরা এনবিআরকে রিকোয়েস্ট করেছি, দে আর ওয়ার্কিং অন দিস, একটা স্পেশাল টিম কাজ করছে যে আমরা লং টার্ম ট্যাক্স পলিসি আমরা যাতে দিতে পারি, ট্যাক্স ভ্যাট অ্যান্ড অল দিস। এবং আমরা তো আগে শুধুমাত্র এক্সপোর্ট ইম্পোর্ট এর মধ্যে, কিন্তু এখন তো আমরা ইনভেস্টমেন্টের মধ্যে যাচ্ছি। এই যে রেজিম চেঞ্জ হচ্ছে, এই রেজিম চেঞ্জের সঙ্গে সঙ্গে আমাদের যে পলিসির চেঞ্জ, এই চেঞ্জটা হয়নি। উই আর ওয়ার্কিং অন দিস, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ জোরে শুরু করার চেষ্টা করছি। প্রাইভেট সেক্টরকে আমরা এনকারেজ করি শুধু না, আমরা প্রাইভেট সেক্টরের সঙ্গে থেকে কাজকর্ম করি। রিসার্চের অনেক বড় বড় সুযোগ রয়ে গেছে। এমডিজিতে আমরা যা করেছিলাম, এসডিজি সাস্টেইনেবল হচ্ছে এই কারণে, একটা ডেফিনেশন বলেছিল একজন, সেটা হচ্ছে যে এসডিজি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট হচ্ছে সেই জিনিস যা ভবিষ্যতের চাহিদার দিকে নজর রেখে আজকের প্রয়োজনটা মেটায়। টেকসই, টেকসইটা ওরকম যে ভবিষ্যতের চাহিদার দিকে নজর রেখে আজকের চাহিদা পূরণ করা। আনফর্চুনেট পার্ট হচ্ছে এমডিজি সেই জিনিসটি মিস করেছে। একটা শুধু উদাহরণ দেবো আমি, সেটা হচ্ছে অ্যাট প্রেজেন্ট গ্লোব যা প্রডিউস করে তার চেয়ে 20% বেশি ব্যয় করে। আমি একটু পজ দিচ্ছি, চিন্তা করে দেখেন কি বলেছি আমি। যা প্রডিউস করে তার চেয়ে 20% বেশি ব্যয় করে। কার থেকে ব্যয় করছি, কোথা থেকে নিচ্ছি 20%? ফ্রম ফিউচার, আমার সন্তান, তার সন্তান, যা ব্যয় করার কথা ছিল, যে বাতাস, যে আলো, যে পানি ব্যবহার করার কথা ছিল, উই আর ডুইং দ্যাট। আপনার সন্তানেরটা আপনি খেয়ে ফেলছেন, আমার আপনার পায়ের তলে মাটি নাই। সো সাস্টেনেবল ডেভেলপমেন্ট নিয়ে মানে খুব সিরিয়াসলি আমাদের চিন্তা করতে হবে। আমি আর সময় নেব না, শুধুমাত্র একটা ইনফর্মাল প্ল্যাটফর্ম আমরা তৈরি করেছি, বিডা, বাংলাদেশ ব্যাংক, সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন, এরকম যারা এই বিজনেস এনভায়রনমেন্ট, ইনভেস্টমেন্ট এনভায়রনমেন্টটাকে যারা সাপোর্ট দিতে পারে। সো আমরা প্রতিনিয়ত বসি, আপনারা যদি প্রায়োরিটি করে তালিকাগুলো তৈরি করেন তাহলে আমরা এগুলোতে অ্যাড্রেস করব। থ্যাংক ইউ ভেরি মাচ। থ্যাংক ইউ স্যার। Ladies and gentlemen, now it's time to start crest-giving session. I would now like to request Mr. Abul Kashim Khan, President DCCI, to kindly present crest to our chief guest, Mr. Mohammad Abul Kalam Azad, Principal Coordinator, SDG Affairs, Prime Minister's Office. Thank you, sir. Now I would like to request President DCCI to kindly present crest to our special guest Barrister Nihat Kobir, President MCCI. And now I would like to request President DCCI to kindly present crest to our special guest Mr. Mahbubul Alam, President CCCI. Thank you, sir. Ladies and gentlemen, we have come to the end of today's program. Now, I would like to request Mr. Riyad Hussain, Vice President DCCI, to kindly deliver his vote of thanks. Bismillahir Rahmanir Rahim. Ladies and gentlemen, my special thanks and gratitude goes to the Honorable Chief Guest of today's program, Mr. MD Abdul Kalam Azad, Principal Coordinator, SDG Affairs, Prime Minister Office, Government of Bangladesh. I would also like to thank to the special guest of today's program, Mr. Barrister Nihat Kabir, President, Metropolitan Chamber of Commerce and Industry, and Mr. Mahbubul Alam, President, Chittagong Chamber of Commerce and Industry. I would also like to extend my thanks to the Honorable Moderator, Mr. Asif Ibrahim, former President, DCCI, K.
keynote speaker and distinguished panel discussants for the valuable remarks. Distinguished guests, it is needless to say how SDG issue is getting momentum around the globe and the crucial role private sector is playing to realize this. I believe this round table discussion on the potential roles and challenges of private sector to achieve sustainable development goals will definitely open cross-cutting avenues for further strengthening of private sector to achieve the SDGs with private impact in our country. Distinguished guests, before wrapping up once again, I express my heartfelt thanks to all of you, to the including the print and media, to make this round and such a powerful discussion seminar a successful one. I invite you all to our lunch. Thank you all once again. Thank you, sir. Ladies and gentlemen, thank you very much for being with us. I humbly request you to join us for lunch at DCCS Business Now's next door. Thank you once again.